আচ্ছা আচ্ছা, আরেকটা কথা কি জিজ্ঞেস করবো? হুম। জি, আমি সনাতন ধর্ম থেকে। তো এই আমাদের সামনে মানে মনসা পূজা আসতেছে, যে মানে একটা বলির প্রথা আছে, বুঝছেন? আচ্ছা, ওই হ্যাঁ, পাঠা বলি দেয়, মানে ছাগল বলি দেয়। এখন মানে এই ক্ষেত্রে আপনাদের মতামতটা কি? আমার থেকে মনে হয় বারবিহারী ভাই এটা অনেক বেশি ভালো বলতে পারবে। So, আমি টাইম ওয়েস্ট না করে বারবিহারী ভাইকেই দিই। বারবিহারী ভাই প্লিজ। আচ্ছা, ওই বারবিহারী ভাই শুনতে পাচ্ছেন? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, শুনতে বলুন। পাচ্ছি। আসলে ওই বলি প্রথাটা একটা আচার হিন্দুদের। তো এগুলো ওই পদ্ম পুরাণ থেকে ওই মনসা পুজো শিখেছে, এবং কিছু কবিদের বর্ণনা থেকেও এই পুজোগুলো, এগুলো এগুলো হচ্ছে, এই দেবদেবী গুলোকে বলা হয় পৌরাণিক দেবদেবী। হিন্দুদের এই যে দেবদেবী গুলো, যত দেবদেবী পুজো হয়, মূর্তি পুজো হয়, এদের বলা হয় পৌরাণিক দেবদেবী। এর স্থান এর এমনকি গীতাতেও নেই। হ্যাঁ, তো এরা এই করে কি আঞ্চলিক ভাবে, কোথাও মনসা পুজো করে, সাপে কামড়াবে, সাপের ভয়ে এইসব পুজো একটা করে, কোথাও রোগের ভয়ে শীতলা পুজো করে, আর ওই মনের আনন্দে সমস্ত বলি টলি দিয়ে আর কি ফিস্ট করার মতন একসঙ্গে অনেক লোক খাবে টাবে, যেমন ওই ঈদে হয় আর কি। এই রকম। তো এরা কখনই ভেবে থাকে না যে একটা মানুষ এই পশুকে এইভাবে বলি দিয়ে তার মাংসগুলো খাবো, তো পশুটা কি দোষ করেছে, এইসব ওরা ভাবে না। একটা খুশির খেলা করে ফেলে আর কি, কোনো অযৌক্তিক কাজ। এখন তো গভর্নমেন্ট থেকে সম্পূর্ণ বারণ করা আছে। খুশি খুশি ফেলাই করে ফেলে। হ্যাঁ এটা হ্যাঁ, ভালো। এখন তো গভর্নমেন্ট থেকেও বারণ করা আছে, এখন তো অ্যারেস্ট করে নেবে তো, যদি মোটামুটি শহরের কাছাকাছি হয় পুলিশ গিয়ে ধরে ফেলবে। এই হচ্ছে ঘটনা। এর নিয়ে আচ্ছা, কি আলোচনা করবো বলুন? বারবিহারী ভাই আচ্ছা, কমেন্টে এসে ব্যাক থেকে এসে লিখেন যে জয়েন মি জয়েন মি জয়েন মি। জয়েন মি না ভাই, লিখেন ভাই অ্যাড মি। আপনি জয়েন করে হ্যালো, যাচ্ছেন, আমি তো ইয়াতে না। কমেন্টে একজন লিখেছে যে সাহস থাকলে আমাকে অ্যাড দাও। তা আমি বলছি কিসের সাহস, কিসের সাহসিকতার কথা বলছেন আপনি? এখানে জিহাদ জিহাদ তো করতে পারবেন না, তো এখানে তো সাহস দেখে লাভ নেই। এনিহাউ, যে মিস্টার আকাশ ভাই, আপনার কি আর কিছু বলার আছে? না ভাই, আমার এটাই বলা ছিল, যে মানে এটাই। ধন্যবাদ আপনাকে। আচ্ছা ভাই, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, তাহলে কথা বলে ভালো লাগবে। ধন্যবাদ। আসিফ ভাই, ওয়েলকাম ব্যাক। আমরা তাহলে আরেকজনকে অ্যাড করি। আসিফ ভাইকে কি কাউকে অ্যাড করবেন? না না, করেন আপনি, আপনি করেন। আচ্ছা, দেখি। আচ্ছা, ওনাকে যুক্ত করে দেখি। শ্যামদেও, শ্যামদেও আপনাকে যুক্ত করা হয়েছে, জানি করবো। হ্যাঁ ভাই, ভালো আছেন? জি ভাই, ভালো হ্যালো। আছি, বলুন। একটু আগে যে ভাই আসছিলেন, যে উনি মানে কিছু একটা বলি দেওয়ার ব্যাপারে কথা বলতেছিলেন। হ্যাঁ, তো আপনার দৃষ্টিতে সেটা ঠিক না, এটাই তো বলতে চাচ্ছেন? এটা তো কারো দৃষ্টিতে এটা তো অবজেক্টিভলি রং। তো মানে অর্থনৈতিক এটা, বিষয় না, মানে এটা যে ঠিক না, এটার পিছনে কারণটা কি ভাই? অন্ধবিশ্বাস কি ঠিক হতে পারে? আপনি আপনাকে ছাগল জবাই দিলে আপনাকে সাপ কামড়াবে না, এরকম কোনো এভিডেন্স আছে আপনার কাছে? মানে হ্যাঁ, এটাতে কারো একজনের প্রাণ চলে গেল, এই জন্যই তো। না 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 না, ওটা নিয়ে আমরা ইয়ে করবো, বাট ছাগল জবাই দিলে সাপ কামড়াবে না, এটা কোনো এভিডেন্স আছে আপনার কাছে? বা ওই যে দেখেন না যে মুসলমানরা কোরবানি দেয়। আমি আপনাকে কি জিজ্ঞেস করেছি, আপনি কি বুঝতে পারছেন? আমি আরেকবার রিপিট করবো। হ্যাঁ বলেন। ছাগল হত্যা করলে সাপ আপনাকে কামড়াবে না, এরকম কোনো প্রমাণ আছে আপনার কাছে? জি না। তাহলে এটা ভালো কাজ হলো কিভাবে? সঠিক কাজ হলো কিভাবে? আর ওই যে মুসলমানরা যে মানে কেটে খেয়ে ফেলে। এটা হলো কিভাবে সেটা আগে বলেন। আপনি মুসলমানরা কি করে না করে, ওটা আমরা সাপোর্ট করি কি না করি সেটা নিয়ে আলোচনা মানে করি। ওই যে কেটে খেয়ে ফেলার যে মানে ওই প্রক্রিয়াটা, এটা কি মানে ঠিক? আপনি কি আবার প্রশ্নের উত্তরটা দিবেন? হ্যাঁ বলেন। ভাই, একটা কাজ করেন, আপনি যে খামার থেকে উঠে আসছেন সেই খামারে ব্যাগ যান। কথা সে শুনবে না। আসিফ ভাই যে চিন্তা করেন, সে কথা শুনবে না। একে জিজ্ঞেস করতেছি, সে মুসলমানরা এটা করে, মানে মুসলমানরা করলে আমাদের ছাগল ছাগল কোরবানি দেওয়া ঠিক আছে। মানে হচ্ছে গিয়ে ধরেন সে ঘুষ খেতে গিয়ে ধরা পড়ছে, এখন বলতেছে কলিমুদ্দিনও তো ঘুষ খায়। মানে কি একটা মুসলমানের যুক্তি, প্যান্টের কি ভিতরে একটা হাগু লেগে যুক্তি। থাকলে আমার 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 প্যান্টে হাগু থাকলে সমস্যা কি আচ্ছা একটা অবস্থা। আচ্ছা, ফারাজ ভাই, ধরেন একটা মানে একটা কাল্পনিক জগৎ, আবার একটা কাল্পনিক তৈরি করি, যে মনে করেন এলিয়েনরা পৃথিবীতে আসলো। হ্যাঁ, তারা হচ্ছে মানুষের থেকে উন্নত বুদ্ধিমত্তার একটা প্রাণী, এলিয়েন। তারা পৃথিবীতে এসে এখন তারা বলতেছে যে তাদের একটা দেবতা আছে, সেই দেবতাটার নাম পং পং দেবতা,
এই পং পং দেবতাটা মানুষ বলে দিলে খুব খুশি হয়, হ্যাঁ খুশি হয় তাদেরকে, তাদের যে মানে স্পেসশিপটা আছে সেই স্পেসশিপটা জ্বালানি বাড়ায় দেয়, জ্বালানি বেড়ে যায়, হ্যাঁ তাদের যে তেল আছে, যে তেল দিয়ে তাদের যে জ্বালানি আছে যেটা দিয়ে তাদের তাদের স্পেসশিপটা রিসার্চ চলে। ওয়ার্কটা খুব বেটার হয় আর কি। আচ্ছা, হ্যাঁ মানুষকে মানুষকে ধরে এনে মানুষের চুলের মুঠিটা ধরে এক কোপে যদি খাচাং করে মানুষের কলাটা ফেলে দেওয়া যায়, তাহলে তাদের দেবতা পংপং খুব মানে খুব একদম আনন্দ, একদম তার মনটা ভরে যায়। কি চমৎকার ভাবে মানে কোপটা মারলো, কি চমৎকার ভাবে ফিনকি দিয়ে রক্তগুলা বের হলো, এটা দেখে তাদের দেবতা খুব খুশি হয়। এখন এরকমের একটা দেবতার কথা যদি আমরা জানতে পারি যে এলিয়েনদের একটা দেবতা আছে, তার নাম পংপং, যে হচ্ছে মানুষ জবাই করলে খুবই আনন্দিত হয়, খুবই তার ভালো লাগে রক্ত রক্ত বের হতে দেখলে, এরকমের একটা দেবতা সম্পর্কে আমাদের কি ধারণা হবে একটু বলেন তো ভাই? সে তখন বলবে ভাই মুসলমানও তো করে, তো এলিয়েন করলে সমস্যা কোথায়? মুমিন একটা জিনিস ভাই, যে ধর্ম থেকে আসুক না কেন, মুমিন একটা আলাদা জিনিস। স্টুপিড মানে কথা কিভাবে বলতে হবে, চ্যাম্পিয়ন এই জায়গায়। আচ্ছা, বাঁশবিহারী ভাইয়ের কাছে আমরা একটু মানে শুনি, এই যে বলি প্রথাটা যে মানে বিভিন্ন ধর্মের ভিতরে যে বলি প্রথাটা আছে, এটাতে ঈশ্বর খুশি হয়, এটা মানে মানুষ ভাবতেই বা পারে কিভাবে যে মানে ঈশ্বর আছে বা একটা দেবতা আছে যে খুব খুশি হচ্ছে একটা প্রাণীকে এক কোপে মেরে ফেলতেছে বা মানে গড়গড় করে রক্ত বেরোচ্ছে, এটা দেখে তাদের ঈশ্বর খুশি হচ্ছে, এটার যৌক্তিকতাটা কি? যৌক্তিকতা কিছু নেই, ওই যে ধর্মগ্রন্থে লেখা আছে, হব্য ফব্য কি সব সংস্কৃতে লেখা আছে, সেই অনুযায়ী ওরা দেখেছে যে কিছু একটা ত্যাগ করতে হবে, হ্যান ত্যান, তো নিজের কিছু ত্যাগ না করে ওই পশুর উপর দিয়ে চালিয়ে দেয়। আবার আমি এরকমও দেখেছি যে পশু পেলো না, একটা লাউ কেটে ফেল, একটা কুমড়ো বলি দিয়ে দিই, এরকমও আমি দেখেছি। মানে একজন যদি খাওয়ার প্রয়োজনে যদি একটা প্রাণীকে হত্যা করে বা লাউ কাটে, এটার একটা যৌক্তিকতা আছে যে খাওয়ার প্রয়োজনে, কিন্তু কিন্তু একটা দেবতা খুশি হবে এই আশায় একটা মানে ইয়া করা, এইটার ইয়াটা আমি বুঝতেছি না তো, মানে দেবতা কেন খুশি হবে এই প্রাণীটার রক্তটা বেরোলে, দেবতাটা কেন খুশি হবে? এর কোনো যৌক্তিকতা নেই। আবার ওইটাকে জাস্টিফাই করে ওই পশুটা যেটা বলি হলো, সে নাকি স্বর্গে চলে যাবে। তো সে যদি বলি দিলে স্বর্গে চলে যায়, এরা এদের বাপ মাকে কেটে ফেলুক, তাহলে বাপ মা গুলো স্বর্গে চলে যায়। পুরো পরিবার স্বর্গে পাঠিয়ে দিলেই তো হয়, সবচেয়ে ভালো স্বর্গে হ্যাঁ, পাঠানোর সবচেয়ে ভালো পদ্ধতি তো এটা। হ্যাঁ, ওরা এইভাবে জাস্টিফাই করে ওই পশুটা নাকি স্বর্গে চলে যাবে ডাইরেক্ট, তাহলে নিজের বাপ মা ছেলে মেয়েকে নিজেকেই দিয়ে দিক না বলে, তাহলে নিজেও তো চলে যাবে স্বর্গে, সেটা তো দেন। এটা আশ্চর্য ব্যাপার। তাকে যদি অপশন দেয় যে সে স্বর্গে যাবে না পশু স্বর্গে যাবে, সে তো সবার আগে লাইনে দাঁড়াবে, না না এই ছাগল পাগল কেন দিশে যাবে, আমি যাবো স্বর্গে। এটা তো কোরবানিটা তার আগে হওয়া উচিত। একটা গল্প পড়েছিলাম এই ছোটবেলায় যে একটা গুরু আর একটা শিষ্য এসে যায় এমন একটা দেশে গিয়ে ঢোকে যে এখানে মানে বিচার বিবেচনা বলে কিছু নাই, সেখানে সবকিছুর দাম 1 টাকা, হ্যাঁ মানে সোনার দামও 1 টাকা, ইসের দামও, দুধের দামও 1 টাকা, আবার গুয়ের দামও 1 টাকা, সবকিছু 1 টাকা, হ্যাঁ। এখন তখন এই যে মানে শিষ্যটা বিদেশি থাকতে চায়, পরে শিষ্যটাকে রাজা ধরে নিয়ে যায়, তখন গুরুটা গিয়ে রাজাটাকে বলে কি যে এখন হচ্ছে একটা মহেন্দ্রক্ষণ, এখন এই মুহূর্তে যে শুলে চড়বে, সেই শুলে চললে সে স্বর্গে চলে যাবে। তারপরে তখন রাজা দৌড়ে আসে যে না আমি এখন শুলে চড়বো, পরে রাজাকেই শুলে চড়ায় দেয়। গল্পটা অনেক বড়, আমি শর্টকাটে বললাম, কিন্তু গল্পটা খুবই মজার। এরকম যদি স্বর্গে যাওয়া যেত এই মানে বলি দেওয়ার মাধ্যমে, তাহলে তো সবার আগে যে ধর্মের যে পুরোহিত বা ধর্মের যে নবী বা ধর্মের যে অবতার, তারা তাই সে গলা পেতে দিত যে আমার আগে স্বর্গে পাঠা, অন্যরা পরে যাইস। ধর্মগুরুরা কেন নিজেদের গলাকে আগায় দিচ্ছে না স্বর্গে চলে যাওয়ার জন্য, তাই না? বড় অদ্ভুত ব্যাপার সব। ঠিক আছে, তাহলে আমরা পরের জনকে দেখি, পরের জনকে যুক্ত করি। মোহাম্মদ সেতু, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন তাহলে। মোহাম্মদ সেতু, আপনাকে যুক্ত করা হয়েছে, আপনি বলেন। মোহাম্মদ সেতু, আপনি আচ্ছা, নিজেকে আনমিউট করে বলেন। হ্যাঁ, ধন্যবাদ আমাকে যুক্ত করার জন্য। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো একটা ইসলামিক একটা সমাধান আপনাদের কাছে জানতে চাইবো। যদিও উম, আপনাদের মাধ্যমে অনেকে জানা উচিত, সেই জায়গা থেকে আর কি প্রশ্নটা করা। তো এখানে তো ইসলামে অনেক সমাধান আছে, জীবনে চলার পথে বিভিন্ন সমস্যার সমাধান ইসলামে আছে। তো একটা জায়গাতে আমার একটু খটকা লেগেছে, কিছুদিন আগে আমার কাছে মনে হয়েছে ঘটনাটি, যে বিয়ের বিষয়টা, মানে তালাকপ্রাপ্ত বিয়ের বিষয়টা আসলে কিভাবে ডিল করে ইসলাম। মানে আহ, তালাকের কতদিন পরে বিয়ে করার সমাধানটা দিয়েছে, এবং কোন পক্ষ করতে পারবে কোন পক্ষ করতে পারবে না, এই জায়গাটা আমার একটু খটকা আছে। আমি জানি কম এই বিষয়ে, আহ একটু বলবেন? ইদ্যতের পরে তো সে বিয়ে করতে পারবে, মানে হচ্ছে 3 মাস তার অপেক্ষা করতে হবে, এরপরে সে বিয়ে করতে পারবে। আচ্ছা, এখন সে যদি আহ, ওর ধরেন ওই মেয়ের স্বামী থাকে হচ্ছে দেশের বাইরে, আহ, ও দীর্ঘদিন 3-4 বছর যোগাযোগ নাই, এক ধরনের কথা, 3-4 বছর মানে অন্তত 1 বছর, অন্তত 1 বছর
কোনো প্রকার কথা কিন্তু কিন্তু সে তো ভাই এগুলো তো বিভিন্ন মাসালাগত বিষয়, এগুলো আপনি একজন আলেমকে গিয়ে জিজ্ঞেস করেন। আচ্ছা, যে কেসটা হয়েছে আর কি, সেটা হচ্ছে বিয়ে পড়ানোর সময় আমি আমি জানতে পেরেছি যে ওখানকার যে কাজী, সে বলতেছে যে বিয়ে হবে না, যেহেতু এখন 3 মাস পূর্ণ হয় নাই, মোর দেন 1 মাস হয়েছিল আমাদের। তো 3 মাস পূর্ণ না হওয়া পর্যন্ত বিয়ে হবে না। তো ওই জায়গায় মানুষজন বললো যে 3 মাস পূর্ণ হয় নাই, ওই ছেলে তো মানে কি উদ্দেশ্যে নাই, কোন শর্তে নাই, মানে আহ, তার হচ্ছে ইদ্যুৎ পূর্ণ হবে বা ওই যেটা আছে আর কি, ওই টার্মসটা। তো ওইটা পূরণ হওয়ার তো কোনো প্রয়োজনও নাই, কারণ ওই স্বামী তো দেশের বাইরে, এবং দীর্ঘদিন মিনিমাম 1 বছর কথাই নাই ফোনে, বা তার আগে থেকে যোগাযোগটা কম বেশি থাকলেও 1 বছর ফোনে কথাও নেই। সো এই জায়গাতে ইদ্যুৎ পূর্ণের কিন্তু কোনো প্রয়োজন কিন্তু আছে? এই তালাক তো হতেই পারে না ভাই। স্বামী যদি তালাক না দেয় তাহলে তো সেই তালাক হয় না। আহ, এখন তালাক যখন যদি পাঠায় এবং সে যদি রিসিভ করে, তাহলে কি তালাক হবে না? আচ্ছা আচ্ছা, তাহলে যোগাযোগ নাই যে বললেন, আচ্ছা ঠিক আছে বলেন। ফ্যামিলিগত ভাবে রিসিভ হয়েছে হয়তো বা। আচ্ছা ঠিক আছে বলেন তাহলে। কিন্তু ইসলামিক আইনে যে 3 মাস পূর্ণ হয় না, এই জন্য হুজুর বিয়ে পড়াবে না, মানে পরবর্তী বিয়েটা। তো এখানে হ্যাঁ ঠিকই তো আছে তাহলে। তো বিয়ে পড়াবে না, কিন্তু এখানে হচ্ছে যে আহ, আমার ইদ্যুৎ পূর্ণ কেন করতে হবে, ওই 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 পিরিয়ডটা কেন পার করতে হবে? এখানে তো তাদের কোনো মেলামেশার কোনো সম্ভাবনা নাই, তাহলে আমি কেন অপেক্ষা করবো এই জায়গাটা? কিন্তু মানে এটা তো ভাই আমরা বলতে পারবো না, এটা তো। আচ্ছা, আপনার এখান থেকে খুবই ইকো হচ্ছে, আমি আপনাকে মিউট করে কথা বলছি। এটা তো ভাই আমরা এটার মানে কোনো সদুত্তর দিতে পারবো না। এটা যারা আলেম আছে, ইসলামের আলেম আছে, তাদেরকে কি আপনি এই প্রশ্নটা করতে পারেন। আমাদের কাছে এটার কোনো সঠিক জবাব তো নাই। কেন এই ইদ্যতের আসলে ইয়াটাই কি, সেটা আমি আমি তো বুঝি না এগুলোর মানে কি। আহ সেতু ভাই, আপনার কি আর কোনো প্রশ্ন আছে? না, সেম সেম কোশ্চেনটা আমি ওই উপস্থিত ওই হুজুরকে বলেছি যে আপনার লাইফে আপনি অনেক বিয়ে শাদী পড়াইছেন, তো এরকম ফেস করেছেন কিনা আগেও, বা এটা যদি জীবনের প্রথম হয়, তো এই জায়গা থেকে কি আপনার একটা লেসন নেওয়া উচিত না? যেহেতু ভবিষ্যতে এরকম ফেস যদি করেন, আপনার পড়াশোনা করা উচিত, আপনার জানা উচিত যে এরকম সিচুয়েশন ফেস করলে আপনাদের কি করা উচিত। বড় বড় হুজুরা কি বলে, যেহেতু তার জানার যোগ্যতা আছে, সে একটাই কথা বলে যে আমার আসলে কিছু বলার নাই, এটা নিয়ম, আমাকে 3 মাস পূর্ণ করা ছাড়া আমি এই বিয়ে পড়াইলে আমি গুণাগার হব, এবং আপনারা গুণাগার হবেন, আমি এই গুণাগারের অংশ হিসাবে নিজেকে থাকতে চাই না। অন্য কোনো ওয়ে থাকলে আপনারা সেটা দেখেন, আমি পারবো না আমার জায়গা থেকে। তো সে নিজেও জানে না, সে ওইটার উপর ডিপেন্ড। তাহলে এটা তো সমাধান আমি পাইলাম না। তার তার জীবনে সে শত শত বিয়ে পড়াইছে, তার তো বিয়ের সম্পর্কিত সে মাসালা যথেষ্ট জানে সে, কিন্তু সে নিজেও ফেইল। তো এই জন্য তাকে আমি পড়াশোনা করতে বললাম, এবং তাদের ঊর্ধ্বতন আলেমদের কাছ থেকে তার পরামর্শ নেওয়ার কথাও বলেছি আমি। তো তার সদুত্তর এখনোই পাই নাই, কিছুদিন আগে আমি জিজ্ঞাসা করেছি তো সমাধান পেলেন কিনা, সে ওরকম মানে মন মতো রিপ্লাই আমাকে দেয় নাই। তো এই জায়গাটা তো আমি তাহলে সমাধান পাইলাম না, কারণ আমাকে 3 মাস কেন অপেক্ষা করতে হবে, যেটা যে জায়গাটা এখনো ইয়াই হয় নাই, মানে কোনো সন্দেহ নাই ওই জায়গাটা, যে তাদের তো মিলামেশাই নেই 1 বছর। তাহলে আমার 3 মাস কেন অপেক্ষা করতে হবে? এই সমাধান তো ইসলামের নাই। এটা হচ্ছে আমার প্রশ্ন জাতির উদ্দেশ্যে। আচ্ছা ঠিক আছে, আর কি কিছু বলবেন আপনি? না, এটা আর কি, এটা জানা রাখলাম আপাতত। মানুষ ভাবুক, চিন্তা করুক। আচ্ছা ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন ভাই। আপনাকে আজকে বিদায় Sure, জানালাম। ধন্যবাদ। আরেকজনকে যুক্ত করি। আহ, রাহমান, আপনি নিজেকে আনমিউট করে কথা বলেন, নিজেকে আনমিউট করেন তারপর কথা বলেন। এম রাহমান, আপনি নিজেকে আনমিউট করে কথা বলেন। না আপনি কোনো, হ্যালো হ্যালো হ্যালো। হ্যাঁ এবার বলেন, হ্যাঁ শোনা যাচ্ছে, বলেন। জি জি, ধন্যবাদ। না মানে আমার যে নামটা নিচ্ছিলাম এটার আগে ওডিসিয়াস এম রহমান, তো আমি ভাবলাম আপনি বোধহয় অন্য কাউকে আবার বলছেন কিনা। না না, আচ্ছা ঠিক আছে বলেন। জি জি জি, না কোনো সমস্যা নেই। আমি এর আগে অ্যাকচুয়ালি দুবার আপনাদের সাথে যুক্ত হয়েছিলাম, দুবারই আপনাকে পাইনি, থার্ড টাইমে পেলাম। প্রথমেই আমার একটা প্রশ্ন আছে, বাট আমার কিছু মন্তব্য আছে, সেগুলো করব। তো প্রথমে আমি আপনাকে কিছু মানে কমপ্লিমেন্ট দিব যে আপনি যে এক্সট্রাঅর্ডিনারি কাজটা করছেন, যেভাবে এই যে রেফারেন্স টেফারেন্স এগুলো প্রচুর পড়াশোনা করেছেন বোঝাই যায়। আমি আপনার খুব বেশি ভিডিও দেখিনি, কিন্তু যতগুলো দেখেছি আহ, সত্যি বলতে কি, মূলত আমার এক ফ্রেন্ড একদিন ফেসবুকে আপনাকে গালিগালাজ করছে, তো তাকে জিজ্ঞেস করলাম কে এই ভদ্রলোক, কি তার দোষ। তো সে তাদের মতো বললো এই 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 কথা, মানে এটা যা গতানুগতিক। তো আমি বললাম যে আমাকে তাহলে একটু ওনার লিঙ্ক টিঙ্ক দেন তো দেখি, আমি আবার যাচাই না করে কোনো কথাই আর কি নেই না। তো তাদের কাছ থেকে আর কি আপনাদের ওই দু একটা লিঙ্ক পেলাম, সেখান থেকেই শুনতে শুনতে দেখলাম যে না, ইউর ডুইং এন এক্সট্রাঅর্ডিনারি জব। আপনি যে ধরনের পড়াশোনা করেছেন এই এই ইসলামিক স্ক্রিপচারের উপরে, অন্য দিকটা বাদ, আমি শুধু ইসলামিক কোরআন হাদিস সিরাত এগুলো, so এটা ইটস রেকমেন্ডেবল জব, এবং আপনাকে অবশ্যই প্রশংসা করতে হবে। তার সাথে সাথে আপনাদের সাথে অমিত ভাই, ওনার সাথে আমার একদিন কথা বলেছি, আহ, এবং এবং ফরাজ ভাই। আসলে আমি যদি আপনাদেরকে নাম ধরে এবং আপনি এইভাবে সম্বোধন করি, তাতে কি কেউ আপনারা মাইন্ড করবেন? আমি আসলে এই ভাই ভাই বলাটা একটু আনকমফোর্ট ফিল করি। না না, কোনো সমস্যা নেই, বলেন। আমি হ্যাঁ, আমি যতক্ষণ আমার যতক্ষণ পর্যন্ত আপনি মানে আমাদেরকে ছোট করার জন্য যদি না না বলে না থাকেন, সরি, তখন তো আমরা তো আপনার টোন থেকেই বুঝতে পারবো জি যে জি আপনি জি জি কেন জি, করছেন। ওটা সেটা ঘুণাক্ষরে যদি না ওরকম করে ভাবার থাকেন, তাহলে আপনি কি বলে ডাকেন তাতে আমাদের কিছু যায় আসে না। দ্যাটস গ্রেট। ঘুণাক্ষরে ওরকম ভাবার কোনো কারণ নাই, কারণ আমি বাই প্রফেশন আমাকে ছোটদেরকেও
আমি নাম ধরে আপনি এভাবেই বলে ডাকি, ছোট বড় যেটাই হোক। সো ওটা না, আপনাদেরকে অপমান করা বা এরকম কোনো কিছু করার কোনো চিন্তা ভাবনা ঘুণাক্ষরেও নেই। যাই হোক, তো এইটা আর কি, থ্যাঙ্কস জানানোর জন্য। এক সেকেন্ড একটু বলে নেই, আমি একটু, জি যে কারণ আমরা তো এই জিনিসটা প্রতিনিয়ত আমাদের ফেস করতে হয়। বিভিন্ন মুমিন উঠে এসে আমাদেরকে গালি দিতে আসে আর কি। ওই তোর মা, তোর বউ, তোর বাচ্চা, তোর মানে আমাদের এমন কেউ নাই, আমাদের ফ্যামিলিতে এমন কেউ এখন পর্যন্ত অবশিষ্ট নাই যাদেরকে তারা গালি দিতে বাদ রাখছে। আমার ফ্যামিলিতে তো এমন কেউ অবশিষ্ট এখন পর্যন্ত নাই যাকে এবং শুধুমাত্র গালি দেওয়া না, আমাদেরকে কিভাবে তারা কতল করবে সেটার ভিডিও তৈরি করে এবং সেটার অ্যানিমেশন তৈরি করে আমাদেরকে ইনবক্সে পাঠানো হয় যে এইভাবে আমাদের গলাটা কাটা হবে এবং এইভাবে সরসর করে আমাদের রক্তটা বের হবে। সেগুলো অ্যানিমেটেড ভিডিও আমাদেরকে পাঠানো হয় ভাই, হ্যাঁ। এবং আমাদের পেজগুলোতে প্রতিনিয়ত রিপোর্ট করা হয় এবং এগুলো তো গেলই, আমাকে তো সরাসরি আক্রমণই করা হয়েছে, আমাকে তো সরাসরি কোপানোই হয়েছে। আমি তো মানে এগুলা ফেস করে আসছি। এই কারণে যে জিনিসটা হয় যে আমরা এই জিনিসটা খেয়াল করি যে আপনি আপনার টোনটা কিরকম। আপনার টোনটা যদি আমাদেরকে ছোট করার উদ্দেশ্যে না হয়ে থাকে তাহলে আপনি যে কোনো কিছু বলতে পারেন। কিন্তু যদি আপনি শুরুতেই এসে যদি আমরা যদি এটা টের পাই যে আপনি আমাদেরকে আসলে গালি দিতে আসছেন, জিহাদ করতে আসছেন, তখন আপনাকে আমরা মানে এমন, সত্য কথা হচ্ছে এমন ভাবে অপমান করবো, এমন ভাবে মানে আপনাকে আপনার নবীকে, আপনার আল্লাহকে, বা আপনি যদি হিন্দু হন আপনার ভগবান কৃষ্ণ, আপনার রাম, এদেরকে এমন ভাবে ন্যাংটা করা হবে যে আপনি যেন এই দিকে আর জিন্দিগিতে মানে আসবেন এটা যেন আপনার ভাবতে গেলেও যেন আপনার বুকে একটা ধাক্কা লাগে। এই চেষ্টাটা আমরা যথেষ্ট ভালোভাবে পারি, আমাদের এক্সপার্টিস আছে এই সম্পর্কে। এটা আমরা করে দেখাবো যে আপনি যেন কানতে কানতে বের হন, মানে আপনার কথা বলছি না, যে যেন কানতে কানতে এখান থেকে বের হয় সেই ব্যবস্থা করে দেব। না ঠিক আছে, তাহলে আমাকে একটু আধা অ্যালাউ করেন, তাহলে কনফিউশন গুলো দূর হবে। হ্যালো, হ্যাঁ বলেন, শুনতে পাচ্ছি, বলেন। জি ও না, আমি হ্যাঁ মানে আমি যখন আমার বাবা পুরোদস্তুর 5 ওয়াক্ত নামাজ পড়া, নামাজি, সবকিছু ঠিক আছে, কিন্তু আমার বাবা ছোটবেলা থেকে আমাকে জীবনে কোনোদিন নামাজ পড়তে বলেন নাই, কোনো ধর্ম পালন করতে বলেন নাই। বরং আমি যখন 10-11 বছর বয়স তখন থেকে উনি আমাকে রামায়ণ মহাভারত প্রথমে দিলেন, ওল্ড টেস্টামেন্ট, তারপরে রামায়ণ মহাভারত, 13-14 বছর বয়সের দিকে এসে কোরআনের বঙ্গানুবাদ, তারপরে আরো অনেক কিছু করে পড়ে বললেন যে তুমি ইচ্ছা হলে কোনো একটা সিলেক্ট করো, ইচ্ছা হলে সবগুলোকে রিজেক্ট করো, যা খুশি তাই করো। কারণ আমার বাবা নিজেও যদিও 5 ওয়াক্ত নামাজ পড়তেন, কিন্তু উনি নিজেও খুব জ্ঞানী মানুষ এবং সবকিছু জানতেন, এবং ওই লোকাল হুজুরদের সাথে ওনার হরহামেশা এগুলো নিয়ে অনেক ঝগড়া টগড়া হতো। আপনি যেভাবে যে স্টাইলে কথা বলেন খানিকটা সেই স্টাইলেই উনিও বলতেন। তো সত্যি কথা বলতে কি, আপনার কথা বলার ধরন এবং রেফারেন্স প্লেস করা, ঠিক সময় মতো সঠিক জায়গাটা খুঁজে বের করা, এগুলোর মধ্যে আমি আমার বাবার একটা ছাপ দেখতে পাই, যদিও সম্পূর্ণ অন্য জেনারেশনের একজন মানুষ উনি। তো আমি এরকম, আমার কোনো, আমি জানি না আমি জীবনে কোনোদিন ওই নামাজ কালাম ওগুলো কিছু করিও নাই, কোনো ধর্মকর্ম কিছু নাই। সো আমার কোনো একদম কমপ্লিটলি আমি একজন ধর্ম নিরপেক্ষ মানুষ, আমার কোনো ধর্মের প্রতি কোনো আকর্ষণ বিকর্ষণ কিছুই নাই বলতে গেলে। কিন্তু আমার আকর্ষণ বিকর্ষণ আছে যে ধার্মিকদের আচরণের উপরে, আচরণ নিয়ে। বাট আপনার যে বক্তব্যটা যে ধার্মিকদের এই আচরণগুলো আসে হচ্ছে ধর্ম থেকে ইনফ্লুয়েন্সড হয়ে, কথাটা একদম ঠিক, 100% ঠিক, এবং সেটাকেও আমি সমর্থন করি। যে আপনি যে সেটার বিরুদ্ধে যুদ্ধ করতেছেন, আমি অ্যাবসলিউটলি সেটাকে সমর্থন করি। এবং আমি একজন নিজেকে বিজ্ঞান মনস্ক মনে করি, যাচাই বাছাই ছাড়া কোনো কিছু সহজে গ্রহণ করতে চাই না। সো ওইটা ওই গ্রুপের না। ইভেন যখন বললেন আপনার নবীকে গালি দিব না, ভাই আমার কোনো নবী টবি নাই। আমি এগুলো গল্প উপন্যাস এগুলো আমার কাছে খুব ভালো লাগে। ওল্ড টেস্টামেন্ট পড়ে আমি একেবারে মুগ্ধ হয়ে গেলাম। তখন আমার বয়স কত, 11-12 বছর। হ্যাঁ, খুব সুন্দর। তো পরে আবার অ্যারাবিয়ান নাইটসও পড়লাম, একই রকম ইলিয়াড ওডিসির মতোই সুন্দর গল্প কাহিনী। এই এখন আমার কাছে সেটা এরকমই। আচ্ছা, যাই হোক। সো এই হলো বক্তব্য। এখন আমি আপনার কাছে একটা ছোট প্রশ্ন, আপনার কি এই জিনিসগুলো খটকা লাগে নাই কখনো? যে এই যে যেমন ধরেন ওল্ড টেস্টামেন্টের নূহ নবীর যে গল্পটা আছে যে ঈশ্বরে বিশ্বাস করলো না, এই জন্য ঈশ্বর এত চেতলো, এত খেপা খেপলো যে সমস্ত মানব জাতিকে এখন পানি দিয়ে ডুবাই দিয়ে মারতে হবে। এবং কি করলো, আসলে সেটা করলো। ঈশ্বর মানে শুধুমাত্র তাকে বিশ্বাস করে না দেখে পুরো মানব জাতি, যে একটা গণহত্যা, বৃহৎ গণহত্যা, সর্ববৃহৎ গণহত্যা যেটাকে বলে, মানে নারী, শিশু, প্রতিবন্ধী মানুষ, বৃদ্ধ বা ধরেন বোবা বা সমস্ত মানুষকে মেরে ফেললো। এটা পরে কি আপনার কাছে মনে হয় না এমনকি নিরীহ প্রাণীও মারছে? এটা কিন্তু কিছু করেও নেই, নিরীহ প্রাণীগুলো কি করছে? মাছটা কি করছে? মাছও মেরে গেল, মাছটা হুদাহুদি বললো, মাছ, তারপরে মানে অন্যান্য পশু পাখি হুদাহুদি এসে গেল। হ্যাঁ, পুরো একেবারে গণহত্যা, বৃহৎ গণহত্যা। এত বড় গণহত্যা তো আর হয় নাই ইতিহাসে, তাই না? মানে আপনার কি মনে হয় না এটা একটা মানে স্যাডিস্ট টাইপের একটা জেলাস এবং একটা স্যাডিস্ট একটা ক্যারেক্টার, যে হচ্ছে এই যে বাচ্চাদের মতো, যে আমাকে যদি এই খেলাটা কিনে না দাও তাহলে আমি বাসায় ভাঙচুর করবো, মানে সবকিছু আমি তাহলে বলি আপনাকে, আমার যে সেই 12-13 বছর বয়সে যখন আমি ওল্ড টেস্টামেন্ট সেই জেনেসিস থেকে শুরু করে শেষ পর্যন্ত পড়লাম, তারপরে নিউ টেস্টামেন্ট পড়লাম, তারপরে কোরআন পড়লাম,
এখন ওই মানে এত বড় বড় বই, এত ডিটেলস তো আর ওই মাথার ভিতরে পুরোপুরি করে না, কিন্তু আমার যে ওভারঅল যে পারসেপশন যেটা তৈরি হলো সেটা হলো যে ওই ওল্ড টেস্টামেন্টের যত প্রথম দিকের বই যেগুলো, জেনেসিসের ঈশ্বর আর ওল্ড টেস্টামেন্ট শেষের দিকের যে বইগুলো সেখানকার ঈশ্বর, এই ঈশ্বরটা ধাপে ধাপে আস্তে আস্তে যেন সভ্য হচ্ছে। এটা ছিল আমার একদম উপলব্ধি যে বাবা, ওই ঈশ্বর দেখি মানুষের মতো দিনে দিনে সভ্য হয়। হ্যাঁ, সে ওই জেনেসিসের ঈশ্বর যেরকম বা তারপরে এক্সোডাসের ঈশ্বর যেরকম, তার থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ঈশ্বর সভ্য হচ্ছে, হতে হতে নিউ টেস্টামেন্টের ঈশ্বর তো একেবারে পুরো দস্তুর একজন ওই দয়াশীল একজন প্রেমময় পিতা। এইটা তারপরে আবার ভদ্রলোক হয়ে গেল ইসলামের না, ঈশ্বর আবার। জি, একদম ভদ্রলোক হয়ে গেল নিউ টেস্টামেন্টে এসে, কিন্তু আবার হ্যাঁ, নিউ ইসলামের টেস্টামেন্টে কোরআনে এসে আবার সেই ওল্ড টেস্টামেন্টের ঈশ্বর আবার আবার রিভার্ট ব্যাক টু এসে পড়লো। দ্য অরিজিনাল, যে মানব ছবি থেকে আমেরিকায় ঘুরতে গেছিল, ঘোরাটা শেষ হয়েছে, আবার ছবিটা ব্যাক করছে। হ্যাঁ, তো এটা হচ্ছে আমার উপলব্ধি এই সেমিটিক গড সম্পর্কে। হ্যাঁ, পরবর্তীতে তো আরো অনেক পড়াশোনা বা এটা সেটা অনেক কিছু অনেক এগুলো দেখে টেকে ধীরে ধীরে তো পারসেপশন আরো আরো শক্ত হয়েছে, আরো বেটার হয়েছে। তো অবশ্যই আপনি যেটা বললেন এই তবে নূহ নবীর এটাতে আমার সবার আগে যেটা মাথায় এসেছিল যে আচ্ছা তাইলে ইয়েতে সব ধরনের প্রাণী যে নিল, তাইলে এই যে বেভার টেভার যেগুলো কাটে বা উইপোকা, এরাও তো জাহাজে ছিল, এরা কি জাহাজটাকে খেয়ে ফেলে নাই? হ্যাঁ, কিংবা অন্য যেগুলা সিংহ বাঘ আছে এদের খাবারের জন্য কি রাখা হয়েছিল সেখানে? তাইলে তো আবার জোড়ায় জোড়ায় যদি রাখে, এবং বাঘের জন্য যদি আমি স্পেশাল করে আরো 50টা হরিণ তুললাম জাহাজে, তাহলে তো আর সেই জোড়ায় জোড়ায় তোলা কথাটা ঠিক থাকলো না। তো এরকম অনেক খটকাই লাগে, পদে পদে খটকা লাগে। হ্যাঁ, পদে পদেই খটকা, এবং খটকা লাগতে লাগতে এখন আর আমার মধ্যে কোনো খটকা নাই, কোনো ইয়া নাই। আমি নিশ্চিত যে ওগুলা সে গল্প গুজব আমার মধ্যে। এবং আরো আরো জি অদ্ভুত বলুন। ব্যাপার হচ্ছে যে কোরআনে যেটা বলা আছে নূহ নবী 950 বছর জীবিত ছিল, এবং মানে এবং আরো হাস্যকর কথা হচ্ছে হযরত আদম নাকি 90 ফুট লম্বা ছিল। এগুলা তো যে কোনো একটা মানে সাধারণ বোধ বুদ্ধি সম্পন্ন মানুষও তো বুঝবে যে এগুলা কি ভাই, মানে আপনি সিরিয়াসলি। দেখেন একটা জিরাফের উচ্চতা কত বলেন তো? মানে আমি আপনাকে প্রশ্ন করছি না, মানে আর কি আমার যারা শুনছে সবার জানার জন্য, অবগতির জন্য আর কি আমরা আলাপ করছি। ধরেন একটা জিরাফ আমরা জানি যে অনেক উঁচু, যে গলা লম্বা, এটার একটা জিরাফের উচ্চতা কত? 25 ফিটের মতো হবে, 25 বা 30 ফিট খুব বেশি হলে। এখানে ওই যারা একটু অ্যানাটমি বা বায়োলজি এগুলো জানে তারা জানবেন যে জিরাফের ওই মাথা যে 30 ফুট উপরে যে বা 25 ফিট উপরে যে মাথাটা, ওখানে রক্ত পৌঁছানোর জন্য তার হার্টকে কি পরিমাণ এফোর্ট দিতে হয়, এবং তার জন্য স্পেশাল তার গলার ভিতরে স্পেশাল ভাল্ব যুক্ত ইয়া থাকে, যেটা আমরা যে আর্টারি, যেগুলো আর্টারির ভিতরে তো ভাল্ব থাকে না, কিন্তু জিরাফের গলার ভিতরে যে আর্টারিটা উপরের দিকে যাচ্ছে সেখানে ভাল্ব থাকে, তা না হলে রক্ত ওইখানে পৌঁছাতে পারবে না, সে ফেইন্ট হয়ে পড়ে যাবে জিরাফ। তো একটা 25 ফিট উঁচু জিনিসের এটা, এবং জিরাফের আপনি যদি পায়ের দিকটাতে কেটে দেন, হ্যাঁ, পায়ের কোনো একটা রক্তনালী কেটে দেন, এত জোরে পানি রক্ত বের হবে যে আপনাকে ভাসায় নিয়ে যাবে। সে ধাক্কা দিয়ে আপনাকে হয়তো মানে যদি জোরে সোরে আপনার গায়ে লাগে আপনি হয়তো মারা যাবেন, একটা মানুষ মারা যাবে এত জোরে, কারণ ওই যে 30 ফিট উপর থেকে ভাই, প্রেশারটা তৈরি হয়। যদি গ্লোবাল কোনো ইয়ে হয়, ফ্লাড হয়, তাহলে তো স্বাদু পানির মাছ অস্তিত্বহীন হয়ে যায়, যেগুলা আপনার লবণাক্ত পানিতে থাকতে পারে না। গ্লোবাল ফ্লাডে তো সেগুলো থাকবেই না, সেগুলো যাবে একদম কি? একদম সব ঝাড়ে পরে বংশের সব সেগুলো সব আসতে, শেষ হবে। পরে আবার পরে আবার লোনা পানি থেকে স্বাদু পানির মাছে আসতে কি লাগবে? ইভলিউশন লাগবে। হ্যাঁ, চিন্তা করো। আচ্ছা তারও আগে এই বুড়া বেটা জাহাজটা বানাইলো কেমনে? একটা কাঠের জাহাজ, এত বিশাল বড় একটা জাহাজ একটা বুড়া বেটা মানে কিভাবে বানাইতে পারে? সে এত গাছপালাই বা পাইলো কই মরুভূমি এলাকায়? মানে আমাদের ইসলামিক নুহ তো মরুভূমি এলাকার, জুডাইক নুহ যেটা মানে বিবলিক্যাল নুহ যে এলাকায়, সেটা ধরলাম কিছুটা গাছপালা টালা ছিল, ওই যে আপনার এই একটু একটু সবুজ শ্যামল এলাকা ছিল, কিন্তু ইসলামিক নুহ তো একদম পরিষ্কার ঠাঠা মরুভূমি ওদের। সেখানে সে এত কাঠ, এত বার্মাটিক নাকি আমেরিকান রেডউড উড কোনটা পেলো আর কিভাবে বানালো একা একা এত কিছু, মানে খটকা তো পদে পদেই লাগে। এখন আর কত আচ্ছা, লাগা আসিফ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন আছে। আসিফ ভাই, এই যে যখন গ্লোবাল ফ্লাডটা নিয়ে প্রশ্ন করা হয়, তখন কিন্তু জাকির নায়েক বলছিল যে ইসলামে গ্লোবাল ফ্লাড নাই, ইসলামে যেটা আছে এলাকা ভিত্তিক ফ্লাড। এটার সত্যতা কতটুকু? আপনি কি এটা ইসলামিক একদম মিথ্যা কথা, একদমই মিথ্যা কথা। কোরআনে পরিষ্কার ভাবে বলা আছে যে সমস্ত মানুষকে আল্লাহ পাক পানিতে ডুবায় মারছে। এটা পরিষ্কার ভাবে একদম খুব সুস্পষ্ট ভাবে কোরআনে বলা আছে যে আল্লাহ পাক ক্ষিপ্ত হয় সমস্ত মানব জাতিকে, সমস্ত মানে পৃথিবীর সমস্ত অধিবাসীকে তা আল্লাহ পাক মেরে ফেলে। নূহ নবী এটা নিয়ে প্রার্থনা করছে, হে আল্লাহ পাক এই সমস্ত কাফেরকে তুমি মেরে ফেলো। তাহলে সমস্ত কাফেরকে মারতে হলে তো গ্লোবাল ফ্লাডই লাগবে, এটা তো মানে ও এলাকা আচ্ছা, সে নো স্পেশালি দোয়া করছে তার কাছে যে সবাই মেরে ফেলো। হ্যাঁ নূহ হ্যাঁ নবী আল্লাহ স্পেশাল দোয়া বলছিলেন করছে, নূহ নবী স্পেশাল দোয়া করছে, হে আল্লাহ পাক এই কাফের মুশরিকদের একটারেও তুমি বাঁচায় রেখো না, একটাও যেন জিন্দা না থাকে। মানে কত মহান নবী চিন্তা করেন, কত মহান নবী চিন্তা করেন, ওনার কত দয়া কত মায়া। হ্যাঁ, উনি স্পেশালি আল্লাহকে ইয়া সে করতেছে। আল্লাহর কাছে বলে দেয়, আল্লাহ সবাইকে মারার আগে তোমার একটা অবজেক্টিভ প্রমাণ দেখাও যেখানে আর কারো সন্দেহ থাকবে না যে তুমি এক্সিস্ট করো। না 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 না। আল্লাহ তুমি লুকায় থাকো, তুমি তোমার সম্পর্কে কোনো প্রমাণ দিও না, প্রমাণ না দিয়েই বলো তাদেরকে অন্ধবিশ্বাস করছে। আর এই যে অন্ধবিশ্বাস তারা করলো না, তুই করবি না কেন অন্ধবিশ্বাস? সবাই রে দুবাই মেরে হলো, ইনক্লুডিং মাই হ্যাঁ, ফ্যামিলি। চিন্তা কর।
এটা আপনার ওই বিবলিক্যাল গডও কিন্তু এই সেম কাহিনী নোহর, যেটা আপনি যদি ওই খ্রিস্টান মোল্লাদের আচ্ছা আপনার ডিবেট সুযোগ বা থাকলে ইয়েটা একটু রেফারেন্স একটু দেখান পারেন যদি সুযোগ আচ্ছা হয়। আমার একটু আমি একটু এই মুহূর্তে তো আমার মনে পড়তেছে না এটা কত নম্বর আয়াত, আমি একটু দেখতেছি, আমি বের করতেছি, কিছুক্ষণ মানে ৫-৭ মিনিট সময় লাগবে, আপনারা কথা বলতে থাকেন। তার আগে আমি আরেকটা জিনিস বলতে চাইছিলাম আর ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, আপনারা বলেন। ও আমিও একটা জিনিস ওই বলতে গিয়ে ভুলে গেলাম, এই আদমের ৯০ ফুট হওয়ার ব্যাপারে একটা জোকস যেটা আমি বলি আর কি লোকজনদেরকে, যখন কেউ এটা নিয়ে প্রশ্ন করে এবং দু একজন মুমিন এই উসিলাটা দেয় যে সে বেহেশতে থাকতে ৯০ ফুট ছিল, আর পৃথিবীর মাটিতে পা দেওয়ার সাথে সাথে সে ৫.৫ ফিট বা ৬ ফিট নর্মাল মানুষ, নর্মাল হাইটের হয়ে গেল। তো এইটা হ্যাঁ এটার তাকে কিন্তু তাকে অ্যান্টম্যানের শ্রিঙ্ক করে দিয়ে পিম পার্টিকেল দিয়ে আল্লাহ ইয়ে করে দিচ্ছে আর কি। মানে কিন্তু এটা কিন্তু একটা কিন্তু এটা তো মিথ্যা কথা, এটা তো মিথ্যা কথা, কারণ ওই যে হাদিসে পরিষ্কার ভাবে বলা আছে আদমের পর থেকে এই পর্যন্ত মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে তাদের উচ্চতা হ্রাস পায়, হাদিসে এটা পরিষ্কার ভাবে বলা আছে। আচ্ছা, তো ওই মুমিনরা তো আবার দরকার মাফিক হাদিস মানবে আর দরকার মাফিক বাতিল করবে। মিনারও তো এই কথাই বলে যে পিম পার্টিকেল দিয়ে তারা ছোট করে পাঠাইছে নাকি জান্নাতে ছিল, যুক্তি দিয়ে বলে এটা যে দেখেন জান্নাতের হাইট হচ্ছে শুধুমাত্র ৯০ ফিট। না, আচ্ছা আমি তাহলে আমি এটা নিয়ে আচ্ছা তাহলে এই রেফারেন্সটা আগে একটু দেখে নিই। এই যে আহ, ক্রমশ ক্রমশ কমে কমে এখানে আসছে, এটা কিন্তু একবারে কমে নেই, ক্রমশ কমছে, সেই রেফারেন্সটা আমরা একটু আগে দেখে নিই তাহলে। তারপরে আমরা আলোচনা আরো আগে বাড়াচ্ছি। ওডিসিয়াস ভাই আপনি একটু অপেক্ষা করেন, আমরা দলিলটা সামনে রেখে কথা বললে দর্শকরাও এটার সাথে রিলেট করতে পারে যে আমরা আসলে ভুলভাল ভুংচুং বুঝাচ্ছি কিনা। এই যে দেখেন বুখারী শরীফের তাওহীদ পাবলিকেশনস এর ৬২২৭ নম্বর হাদিসে বলা আছে যে আদমের সৃষ্টির সময় আদম ছিল এই যে ৬০ হাত লম্বা ছিল, ৬০ হাত, এবং দেখেন শেষে বলা আছে তারপর এ থেকে এ পর্যন্ত মানুষের আকৃতি ক্রমশ কমে আসছে। সহিহ মুসলিম ইসলামিক ফাউন্ডেশন ৬৯০০ এই হাদিসে বলা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এরপর থেকে সৃষ্টির দেহের পরিমাণ দিন দিন কমতে থাকে, আজ পর্যন্ত দিন দিন কমতে থাকে, মানে উচ্চতা, মানুষের উচ্চতা নাকি হ্রাস পাচ্ছে, অথচ আমরা জানি মানুষের উচ্চতা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এটাই আমরা জানি। আচ্ছা নূহ নবীর রেফারেন্সটাও মনে পেয়ে গেছি, নূহ নবীর রেফারেন্সটা এই লেখাটার মধ্যেই আছে, তাহলে সূরা আনকাবুতের ভিতরে আমরা দেখি। আচ্ছা আপনারা কথা বলতে থাকেন, আমি এটা বের করতেছি। জি জি। ও তো আমি ওই মুমিনকে, সেই মুমিন আমাকে বলছিল যে মাটিতে পা দেওয়ার সাথে সাথেই সে ছোট হয়ে গেল, এবং তারপরে তো তখন আমি মুমিনকে বললাম যে হ্যাঁ এটার একটা ইয়ে আছে, কিন্তু ব্যাখ্যাটা মেলে ভালো। কিভাবে মেলে? যে সে কোথায় ল্যান্ড করলো, তাকে তো সেই কয়েক লক্ষ আলোকবর্ষ দূর থেকে থ্রো করা হয়েছে, সে পৃথিবীতে ল্যান্ড করলো কোথায়? ওই শ্রীলঙ্কার যে অ্যাডামস পিক যেটা, তো ওইখানে তার ডান পাটা মাটি টাচ করলো, টাচ করে সে যখন ছোট হয়ে গেছে, শ্রিঙ্ক করতে না করতে বাই দিস টাইম ওই পায়ের ছাপটা ওখানে রয়ে গেছে, বিশাল ৯০ ফুটি একটা পায়ের ছাপ। কিন্তু কার্টুনের মতো আর কি, বা এলিস ইন ওয়ান্ডারল্যান্ডের মতো, যে ওই টাচ করার সাথে সাথে যেহেতু সে ছোট হয়ে গেল, ছোট হয়ে গেলে পরে এখন দেখতেছে যে আরে সে তার নিজের পায়ের ছাপের মধ্যে আটকে গেছে, পায়ের ছাপটা এত গভীর এবং এত বড় যে ওখান থেকে আর সে বের হতে পারতেছে না। তো বললাম যে ওইখান থেকে আপনার আদমকে তাহলে কে উদ্ধার করলো, বের করলো কে? হ্যাঁ, তো ওই মুমিনদের তো আর কোনো কিছুর মানে যুক্তিতর্ক উসিলা লাগে না, যা খুশি তাই বলতে থাকে, বলতেই থাকে। ভাই ইভেন আমার ইউনিভার্সিটি টিচার সেও খুবই ভালো টিচার ছিল, খুবই ভদ্রলোক ছিল, খুবই ফ্যান্টাস্টিক লোক ছিল। আহ, তারও যখন পরবর্তীতে মানে শরীর খুব খুব ভাবে খারাপ হয়ে যায়, তার ক্যান্সার ক্যান্সার যখন একবার রিপোর্ট এসে পড়ে যে পোস্ট স্টেজে চলে আসে, পোস্ট স্টেজে না, তখন তখন পোস্ট স্টেজে ছিল না, তখন আর একটু কম ছিল, ধার্মিক হয়ে যায় স্যার, একদম ধার্মিক হয়ে যায়, এবং সেও আমাদের ইভলিউশন পড়াইতে পড়াইতে বলতেছিল এগুলো সব মিথ্যা কথা, সায়েন্সের বানানো ভুয়া কথা। এই শ্রীলঙ্কাতে আদমের ৯০ ফুট পায়ের ছাপ পাওয়া গেছে। আমার কাছে বিষয়টা এত খারাপ লাগলো, মানে যে ভয় মানুষের মাথাটা কোন দিকে নিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এমন হচ্ছে অশিক্ষিত লোক আমাদের ইউনিভার্সিটির টিচার, এমন এমন না যে ধার্মিক লোক, না কখনোই ধার্মিক লোক ছিল না। সে ধর্মের সে মূল যে ভিত্তিটাই তো ভয়। সে যে মোটামুটি একজন অবিশ্বাসী ছিল, মানে হ্যাঁ মানে একদম খোলা অবিশ্বাসী ছিল না, আহ, কিন্তু তার মধ্যে যে বিশ্বাসের ল্যাকিং ছিল এটা খুব ভালোভাবে জানতে পারতাম। বাট লাস্টে যায় ভয়টা তাকে একেবারেই, আর তিনি নাই এখন দুনিয়াতে নাই, বাট না, ওই খারাপ লাগে লোভ আর আর কি। ভয় থেকেই তো পুরো জিনিসটা আর কি চালিত হয়। লোভের উপর কুরবানি, ভয়টাই মনে হয় বেশি, লোভ থেকে ভয়টা খুব বেশি। ভয়টা বেশি, হ্যাঁ। কারণ যেটা হয় যে আপনি যখন ৭-৮ বছরের একটা বাচ্চা থাকেন, তখন তো আপনাকে আর হুরের লোভ দেখাচ্ছে না, আপনাকে ধর্মের ইয়াটা শুরু হয়, ইনজেকশনটা শুরু হয় আপনাকে ভয় দিয়ে, দোজখের ভয়। আপনি যখন লোভ ১৫, লোভ ১৬, লালসার ১৮, ওই যে জিহাদ করার জন্য, অ্যাটাক করার জন্য, আক্রমণ করার জন্য, জঙ্গি জঙ্গি হামলা করার জন্য, ওই সময় লোভটা কাজে দেয় আর কি। হ্যাঁ, না মানে আমি বলছি একজন ধরেন আজকের একটা মানুষ, একটা আপনি আমি যেভাবে বড় হচ্ছি, আমাদের যখন ৬-৭ বছর বয়স, তখন ধর্ম এসে আমাদেরকে বলতেছে নামাজ পড়ো, এই করো সেই করো, না হলে কিন্তু দোজখে নিয়ে পিটাবে। তখন কিন্তু আমাদেরকে হুরের লোভ দিচ্ছে না, আমরা হুট জানি না। তারপরে আরো প্রায় ৮-১০ বছর পরে গিয়ে আমরা হুটটা জানছি। তার মানে এই যে আগের একদম ফাউন্ডেশন থেকে ভয়টা গেঁথে দিচ্ছে, ভয়ের পরে তারপরে গিয়ে বাড়তি একটু লোভ পরে আসতেছে, সেটা অনেক পরের ব্যাপার। যার কারণে মানে সারা জীবনে ওই ভয়টা কাটানো খুব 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 কঠিন একটা মানুষের পক্ষে, খুব কঠিন। আচ্ছা, আমি ওই কোরবানি নিয়ে এক ভদ্রলোক, কোরবানি বা যে বলি, পাঠা বলি নিয়ে একজন ভদ্রলোক এসে যে কথা বলছেন, এই ব্যাপারে আমার একটা
নিজস্ব কিছু কথা আছে, ওইটার উত্তরে একটু বলতে চাই যদি সময় দেন। 80-র দশকের দিকে একটা সিনেমা ছিল, আপনারা নাম শুনে থাকবেন, গডস মাস্ট বি ক্রেজি, পরিচিত মনে হয় নাকি? হ্যাঁ হ্যাঁ, এটা আমি অনেকবার দেখেছি, আমার খুবই ফেভারিট আমারও সিনেমা। মানে বিশেষ করে 1 and 2 এই দুটা বারবার এটা কি আফ্রিকানদের নিয়ে ছিল ওটা? এটা নামিবিয়ার বুশম্যানদের একটা ফানি স্টোরি, এটা কোনো আসলে গডের কিছু নাই এর মধ্যে, হ্যাঁ, কিন্তু টোটাল দেখবেন, এটা মাস্ট দেখবেন, এটা খুবই হাসির, খুবই মজার। দেখছিলাম, মানে ভুলে গেছি আর কি। হ্যাঁ, তো ওই এই ছবিটাতে এটা পার্ট 1-এ হচ্ছে একটা বড় সময় ধরে ওই বুশম্যানদের কালচার সম্পর্কেও আমাদেরকে ন্যারেটর বলতে থাকে। আর তো সেইখানে একটা জিনিস যে ওরা বুশম্যানটা যে ওই ট্রাইবের যে সবচেয়ে শক্ত সমর্থ পুরুষ যে ফামেল, সে একটা হরিণ শিকার করে, তাদের ওই বিষ মাখা, তাদের তো কোনো টেকনোলজি অত উন্নত নয়, বিষ মাখানো তীর ছুঁড়ে মারে, তারপরে হরিণটা আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। তখন হরিণটা নিস্তেজ হয়ে যখন মারা যায়নি, বেঁচে আছে কিন্তু আর উঠে দাঁড়াতে পারছে না, তখন সে ওই যায় হরিণটার কাছে, গিয়ে হাত জোড় করে, হাঁটু গেড়ে বসে হাত জোড় করে বলে যে ভাই আমি খুবই দুঃখিত, তোমাকে মারার জন্য আমি সত্যি লজ্জিত, দুঃখিত, অনুতপ্ত, কিন্তু তোমাকে না মারলে আমার ঘরে বাচ্চা পোলাপান বহু বয়স্ক মানুষজন আছে আমার ট্রাইবের ভিতরে, এরা না খেয়ে মারা যাবে, তো এদেরকে বাঁচানোর জন্য, এদের খাওয়ার জন্য আমি তোমাকে মারতেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি খুবই দুঃখিত। তারপরে ওইটাকে কেটে কুটে নিয়ে তারা খায়। তো এই যে একটা মানে প্রিমিটিভ একটা ট্রাইব, তাদের মধ্যেও এই প্রচলনটা আছে যে হ্যাঁ আমি ক্ষুধার তাড়নায় একটা পশু হত্যা করতেছি, খাচ্ছি, সেটা ঠিক আছে, প্রাকৃতিক নিয়ম, কিন্তু আমার মধ্যে মনের ভিতরে একটা অনুতাপ, ওই পশুটার কাছে মাপ চাওয়াটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হলো আমার মনের ভেতরে একটা অনুতাপ, একটা রিপেন্টেন্স আছে যে না আমি আসলে দায় থেকে কাজটা করতেছি। যেমন আমি প্রতিবার মাংস খাই তখনই মনে করি যে কবে নাগাদ বাজারে আমরা সিনথেসাইজড মিট পাবো, ফ্যাক্টরি থেকে সিনথেসাইজড মিট হবে, কোনো মুরগি গরু কোনো কিছু কেটে মাংস আনতে হবে না, কবে নাগাদ আমি পাবো, পেলে আমি সেটাতে সুইচ করবো ইমিডিয়েটলি। কিন্তু তার আগে যতদিন না পাচ্ছি, আমার বডির প্রোটিনের সাপ্লাইয়ের জন্য, আমার অন্যান্য কাজের জন্য, এটা প্রাকৃতিক ন্যাচারাল প্রাকৃতিক সিস্টেম, খুবই রুড বা খুবই ক্রুয়েল একটা সিস্টেম, বাট এইটাই সিস্টেম, সেটা আমি ফলো করতেছি। কিন্তু আমার মনের ভিতরে তো একটা অনুতাপ আছে। কিন্তু এই যে কোরবানির ঈদ বা এই যে হিন্দুদের এই পাঠা বলি টলি, এখানে যে একটা উন্মত্ত বিভৎসতায় উল্লাস করে গায়ে রক্ত টক্ত মাখায় ছবি তুলে বিরাট একটা কি জানি করে ফেলছি, এই জায়গাটাতেই আপত্তি। তুমি মাংস খেতে চাও খাও, কোনো একটা দিন স্পেশালি সেলিব্রেট করতে চাও করো, এটার একটা ইকোনমিক বেনিফিটও আছে। বাংলাদেশে কোরবানির ঈদের সময় যে ধরনের মানে ইকোনমিক যে টাকাটা অনেক বেশি সচল হয়, লোকজন, ঠিক আছে, সেটাকে সাপোর্ট করলাম। যেমন ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে যেমন ক্রিসমাস, এটা একটা কমপ্লিটলি একটা বিজনেস ভেঞ্চার, একটা কালচারাল ইস্যু, কেউ ধর্মীয় ভাবে পালন করতেছে না, এটা জাস্ট একটা কালচারাল ইস্যু। কিন্তু ওই যে কার্ড বিক্রি, এটা কেনা ওইটা কেনা, গিফট কেনা, এইসব বিশাল বড় একটা ইকোনমিক অ্যাক্টিভিটিস চলছে, দ্যাটস ফাইন, কোনো অসুবিধা নেই, করো। কিন্তু পশুটাকে কাটতে গিয়ে তো উল্লাস করার কি আছে? আপত্তিটা সেখানে। হিন্দুদেরও এই যে পাঠা বলির ব্যাপারে ওই ভদ্রলোক নিজের কোনো সাফাই না গেতে পেরে এখন এসে মুসলমানরা তো করে, আরে বাবা মুসলমানরা করলেই কি তোমাটা মানে জায়েজ হয়ে গেল নাকি? একটু মনের ভিতরে তো এটা থাকতে হবে যে না, আমার ক্ষুধা নিবৃত্ত করার জন্য পশু হত্যা আর উল্লাস করার জন্য পশু হত্যা, দুটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। আচ্ছা অডিসেস ভাই এক সেকেন্ড, আমরা আরেকজনকে সিনা খয়রিজমি ভাইকে যুক্ত করেছি, উনিও বোধহয় আমাদের সাথে একটু আলোচনা করবেন। আমি তাহলে আগে ওনার কাছে যাওয়ার আগে আমি একটু এই যে সূরা নূহের এই কয়েকটা আয়াত একটু দেখায় নিই, যেটা আমি দেখানোর কথা বলছিলাম, যেটা আমি পেয়ে গেছি। এই সূরা নূহের 25 নম্বর আয়াতে যেটা বলা আছে, তাদের পাপের কারণে তাদেরকে ডুবিয়ে দেওয়া হলো, অতঃপর আগুনে প্রবেশ করানো হলো, তারা নিজেদের সাহায্যকারী হিসেবে আল্লাহ ছাড়া কাউকে পায়নি। তারপরে বলা হচ্ছে নূহ বলল, হে আমার রব, জমিনের উপর কোনো কাফিরকে অবশিষ্ট রাখবেন না। মানে নূহ নবী বলেছিল, শেখ মুজিবুর রহমানের অনুবাদ হচ্ছে, হে আমার রব, পৃথিবীতে কাফিরদের মধ্যে হতে কোনো গৃহবাসীকে অব্যাহতি দিও না। পরের আয়াতে বলা আছে, মানে নূহ নবী বলতেছে, তুমি তাদেরকে অব্যাহতি দিলে তারা তোমার বান্দাদের বিভ্রান্ত করবে এবং জন্ম দিতে থাকবে কেবল দুষ্কৃতিকারী ও কাফির। মানে বাচ্চারা যে মানে খারাপ বাচ্চা হবে, নোংরা বাচ্চা হবে, দুষ্কৃতিকারী কাফের বাচ্চা হবে। এটা হচ্ছে নূহ নবীর মানে দোয়া। চিন্তা করেন, ভাষাটা খেয়াল করেন। মানে রাওয়ান আলবায়ন ফাউন্ডেশনের অনুবাদে বলা আছে, আপনি যদি তাদেরকে অবশিষ্ট রাখেন তবে তারা আপনার বান্দাদের পথভ্রষ্ট করবে এবং দুরাচারী ও কাফির ছাড়া অন্য কারো জন্ম দেবে না। দেখেন ভাষাটা দেখেন, মানে মানে আপনারা চিন্তা করতে পারেন যে এই যে, এবং এখানে এই জিনিসটা বলা আছে যে ভূপৃষ্ঠে একটা কাফেরকে অবশিষ্ট রাখবেন না। এটা তো রাজাকারের ভাষা ভাই। রাজাকার এই ধরনের কথা বলতো না, যে হিন্দু রাষ্ট্রে পর্যন্ত হিন্দু মেরে যাবে, নৃশংস মেগালোম্যানিয়াক, মানে কি বলবো এগুলো, বললাম কোনো ভাষায় প্রকাশ করা যায় না যে এইটা কেমনে ঈশ্বর হয়, এবং তার এত বড় বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে এইটুকু একটা পৃথিবীর এখানে কয়টা মানুষ কি করলো, কারে লাগাইলো, কি চুল খুললো না খুললো, এত মাথা ব্যথা তার এগুলা নিয়ে, মানে অকল্পনীয়। কিন্তু তার প্রমাণ সে দিবে না, তার কোনো অবজেক্টিভ প্রমাণ সে দিবে না, তার কোনো প্রমাণ দিব না, লজ্জাবতী সে, মানতে হবেই তো মানতে হবেই। দেখেন এখানে কিন্তু পরিষ্কার, এই আয়াতে কিন্তু পরিষ্কার ভাবে বলা আছে ভূপৃষ্ঠে বসবাসকারী কাফিরদের একজন কেউ, মানে ভূপৃষ্ঠ বলা হচ্ছে এখানে, কিন্তু কোনো এলাকার কথা বলা হচ্ছে না।
এখানে কিন্তু ভূপৃষ্ঠ মানে হচ্ছে পুরা পৃথিবী জুড়ে একটা ব্যাপক গণহত্যা চালানোর মানে দোয়া নূহ নবী করতেছে যে একটাও যেন বেঁচে না থাকে, একটাও যেন জীবিত না থাকে, ভূপৃষ্ঠে বসবাসকারী একটা কাফের যেন জীবিত না থাকে, সেটাই এখানে বলা হচ্ছে। তো এটা মানে কি টাইপের ঈশ্বর, মানে কি মানে তার তোষামত না করলে, তাকে তেল মালিশ না করলে সে এত ক্ষিপ্ত হয় যে একদম গণহত্যা চালা সব পশু পাখি সহ মানুষরা সব মেরে ফেলে। ওয়াও, এটা একটা ফ্যান্টাস্টিক ব্যাপার আমার কাছে মনে হয়। এর আগে জিন জাতিকেও সে দুইবার ইয়া করছে না, মানে একদম বিলুপ্ত করে দিছে না দুই দফায়। মানুষ একটা আদমকে অবস্থা। বানানোর আগে জিন ছিল, জিনেরাও এরকম বেদ্দিন হয়ে যাওয়ার পরে তাদেরকে ফেরেশতা পাঠায় দফায় দফায়। প্রথম এক দফায় একদম সব ক্লিনজিং করলো, কিন্তু কিছু কিছু জিন আর কি গর্তে পাহাড়ের গুহায় টুহায় লুকায় ফেরেশতাদের চোখ ফাঁকি দিয়ে বেঁচে গেল। তারা যখন আবার বিস্তার করলো, বংশ বড় হলো, মানে পপুলেশন আবার বড় হলো, আবার বেদিন হলো, আবার পাঠানো হলো, এবং তখন শুধুমাত্র একটা জিনই বোধ হয় এই আদাজিল নামের এক জিন, সে জ্যান্ত ছিল, সে আর কি খুব ওই দিনী জিন ছিল। দিনী জিন থাকার কারণে তাকে খুশি হয়ে ফেরেশতাদের হেড বানানো হলো, আর বাকি জিন টিনগুলারে সব ধ্বংস করা হলো। সো জিন জাতিকে দুই দফায় ধ্বংস করছে, হ্যাঁ, মানুষকে এক দফায় ধ্বংস করছে, তারপরেও তার পেট ভরে না, এবং সে মানে ওই ধমকি ধামকি দিতেই আসে, এবং তারপরে আবার মরার পরে আগুনে পড়াবে, হ্যান করবে, ত্যান করবে, ব্যাত মারবে। হ্যাঁ, মানে আমি বুঝি না এটা কিভাবে একজন মানে একটা পিতা, আমি আমার আমার সন্তানাদি বা আমার সন্তান দরকার নাই, ইসলামে কিন্তু আমার সামনে পিতা পুতা নাই, ইসলাম হচ্ছে গিয়ে দাস। আপনি তার দাস, হি ওনস ইউ এন্ড সে আপনার সাথে যা ইচ্ছা তাই করতে পারে। আচ্ছা আচ্ছা, আমরা একটু সিনা খোয়ারিজমি ভাই কি এই বিষয়ে কি কিছু বলবেন, আপনাকে আপনি অন্য কোনো প্রসঙ্গে আলোচনা আছে, এটা একটু শুনে নিই। আচ্ছা, শুরুতে থ্যাঙ্কস আসিফ ভাই যুক্ত করার জন্য। হ্যাঁ, আমি আসলে ওই যে নূহ নবীর যে আলোচনা হচ্ছিল ওইটাতেই দুইটা কথা বলার জন্য আমি যুক্ত হয়েছিলাম। একদিন হচ্ছে আমি দেখলাম, কেউ হয়তো দেখে থাকতে পারেন যে ওই বিলিভার বাংলা যে আলামিন আছে, আলামিন ভাই উনি আলোচনা করছিলেন। তো আমি প্রথমেই হচ্ছে যে ওনার আলোচনায় আশা ছেড়ে দিয়েছিলাম যে অ্যাজ ইউজুয়াল উনি হয়তো যেভাবে হাদিস টাদিস বিভিন্ন ওয়েতে হচ্ছে রিজেক্ট করে দেয় ওটাই করবে। তো আমি আলোচনা দেখছিলাম না। তো লাস্ট মোমেন্টে দেখলাম যে ওর এম্পিরিক্যাল এভিডেন্স দেখাচ্ছে। তো আমি তড়িঘড়ি করে যুক্ত হয়েছিলাম। হওয়ার পরে আমি জিজ্ঞেস করলাম যে কি এভিডেন্স ভাই, বুঝি নাই কি এভিডেন্স। ও আচ্ছা আচ্ছা, ওই যে আচ্ছা আগে Empirical? টপিকটা বলি, সেটা হচ্ছে হ্যাঁ এম্পিরিক্যাল এভিডেন্স। সেটা হচ্ছে যে হ্যাঁ নূহ আলাইহিস সালাম যে 950 বছর হচ্ছে বেঁচেছেন এই বিষয়ে, হ্যাঁ উনি কি 950 বছর বেঁচেছিলেন কিনা। তো আমি গিয়ে তাকে জিজ্ঞেস করলাম যে আমি তো আপনার আগের অংশগুলো দেখি নাই, আপনি কি হচ্ছে 950 বছর এই বিষয়ে কি হাদিস টাদিস রিজেক্ট করেছেন নাকি করছেন? তো বললাম না, এম্পিরিক্যাল এভিডেন্স দেখাচ্ছি। তো আমি বললাম কিন্তু যে এটা তো হাদিস না, এটা তো কোরআনের আয়াতে বলা আছে 950 বছর কোরআন। বেঁচেছিলেন। জি আসিফ ভাই, আমার আসলে এই মুহূর্তে মনে ছিল না যে কোরআনের আয়াত উনি রিজেক্ট করতে পারবে না। তো উনি বলল যে না, এটা হচ্ছে যে ওনারা ভিন্নভাবে হচ্ছে তখন সময়টা কাউন্ট করতো, মানে বয়সটা কাউন্ট, মানে ইয়ারটা কাউন্ট করতো ভিন্নভাবে, সার না এইভাবে। তো আমি বললাম যে আপনি কি কাউন্ট করেছেন দেখেন 950 সমান হচ্ছে আমাদের এখানে কত? তো উনি বলে যে না কাউন্ট করি নাই, ভিন্নভাবে কাউন্ট করতো। হ্যাঁ, তো উনি হচ্ছে যে ওই সুমেরিয়ান কিং লিস্ট দেখালো। সেখানে হচ্ছে যে এক একটা রাজা দেখা যায় 28,000 বছর, 35,000 বছর, 43,000 বছর হচ্ছে তারা রাজত্ব করেছে। তো এই স্কেলে যদি ধরা হয় তাহলে ধরা যাচ্ছে যে আমাদের কারেন্ট ইয়ার সমান ওদের 1000 বছর অলমোস্ট। মানে আমি যদি রাজত্বকাল যদি মানে কল্পনা করি বাস্তবতা, মানে ওদের একদিনেরও কম সময় বছর হয়ে যেত। হ্যাঁ, তার মানে হচ্ছে 950 বছর যদি আপনি ধরেন তাহলে নূহ আলাইহিস সালাম 1 বছরও বাঁচে নাই, মানে কারেন্ট সময় কনভার্ট করলে। মানে আজকে সকালে 1 বছর হয়ে গেল, দুপুরে আবার আরেক বছর হয়ে গেল, বিকালে আরেক বছর হয়ে গেল, এইভাবে হিসাব হতো। হ্যাঁ, তাহলে তো সেটা তো আর আমাদের অনুবাদে বছর তো না, তাই না? সেটা তাই না? হ্যাঁ, ওদের কাউন্টিং স্টাইল ডিফারেন্ট ছিল। তো সেটা যদি আমি যদি 28,000 43,000 বছর যারা তার রাজত্ব করেছে ওইটাকে যদি আমি আমাদের সাথে কম্পেয়ার করি তাহলে বলা যায় বাস্তবিক ক্ষেত্রে ওদের স্ট্যান্ডার্ডের যে হিসাব আছে সেটা অলমোস্ট ওদের 1000 বছর সমান আমাদের 1 বছর অলমোস্ট আর কি। তো 950 তো তাহলে 1 বছর হয় না। এগুলো দিয়ে তো সবকিছুই করা যায়। তাহলে 90 ফুটকে বানায় ফেলবে, তখনকার ফুটের সিস্টেম ছিল আলাদা। তখন 1 সেন্টিমিটার 1 ফুট হইতো, মিলিমিটারে ফুট মাপতো। এই টানা দিয়ে তো সবকিছু মিলাই দেওয়া যায় ভাই। যেহেতু আমি হুট করে ঢুকেছিলাম এবং আমার প্রিপারেশন ছিল না, আর উনি হচ্ছে যে উনি এটা চালাকিটা করেছে যে উনি নির্দিষ্ট কাউন্ট করছিলাম না। আমি বারবার জিজ্ঞেস করছিলাম যে আপনি কাউন্ট করেছেন কিনা, 950 বছর এটা আসলে কততে কাউন্ট করছেন? তো উনি এটা বলছে না, বলছে ভিন্নভাবে ছিল। হ্যাঁ, সুমেরিয়ান বিভিন্ন রাজাদের বয়স টয়সের ওইখানে রাজত্বকাল দেখানো হচ্ছিল, তো ভিন্ন ভিন্ন সব ইয়ে ছিল। সো উনি কাউন্টে যায় নাই। সো আর আমি হুট করে ঢুকেছিলাম, ওইভাবে ধরতে পারি নাই। সরি ভাই, সুমেরিয়ানদের যে বলছেন যে 28,000 বছর অমুক, এটা কি মানে এটা সোর্সটা কি, প্রাইমারি সোর্সটা কি এই ইনফরমেশনের? এটা হচ্ছে এবং এই যে 28,000 বছর যে তারা রাজত্ব করেছে এরকম যে বলা আছে, এটা কি একটা মিথোলজি নাকি এটা একটা মানে এটা এম্পিরিক্যাল এভিডেন্স? আমি ঠিক করে দেখেছি আরেকটা মিথোলজি দিয়ে এক মিথোলজি দিয়ে আরেক মিথোলজিকে জাস্টিফাই করা। ওয়াও ভাই, ফ্যান্টাস্টিক। না আসিফ ভাই, হচ্ছে যে ওই যে সুমেরিয়ান সভ্যতার এখানে কিছু ওই যে ইনক্রিপশন বলে নাকি যেন, ওই যে ট্যাবলেট যেগুলো মাটিতে আগে লিখে রাখতো। প্রচুর রাইটিংস আছে তো ভাই ওদের। হ্যাঁ, ওইখান থেকে হচ্ছে এগুলো উদ্ধার করেছে। এগুলো উইকিপিডিয়াতে লেখা আছে আমি দেখলাম। উইকিপিডিয়ার এটা ট্রু না ফলস আমি জানি না, বাট উইকিপিডিয়াতে এটা লেখা আছে, আমি নিজেও চেক করে দেখেছি। কিন্তু ব্যাপার হচ্ছে কম্পেয়ার করলে তো ওটা বিপক্ষে চলে যায়।
হ্যাঁ, তা তো ডেফিনেটলি। আবার উইকিপিডিয়াতেও আপনি দেখবেন ওরা প্রাইমারি সোর্স মানে সোর্স থাকে, ওটা আপনি ট্রেস করতে করতে হয়তো প্রাইমারি সোর্সে যাবেন। প্রাইমারি সোর্সে গেলে হয়তো দেখবেন যে এটা জাস্ট ওই পৌরাণিক বা লোক কথা, মুখে মুখে বলার কথা। হ্যাঁ, কারণ মোটামুটি আমরা তো হিস্ট্রি তো ওই ওই মেসোপটেমিয়ান হিস্ট্রি তো আমাদের অলরেডি নোন। এটা যে কে কত বছর কোন সময় কার আমল কি, এটা কিন্তু হিস্টোরিক্যালি আছে। কাজে এখানে 28,000 বছর এটা সেটা এগুলো ডেফিনেটলি মানে প্রাইমারি সোর্স খোঁজ করতে গেলে কোনো অদ্ভুত জায়গায় গিয়ে আর কি পৌঁছাবো আমরা। তো যাই হোক, ওনারা তো এরকমই সবকিছু নিয়ে। হ্যাঁ, তো ওনাকে আমি ফাইনালি একটু কোয়েশ্চেন করছিলাম একটু ইয়ে করার জন্য যে ভাই আপনি এম্পিরিক্যাল এভিডেন্স দিয়ে এটা মেলানোর চেষ্টা করছেন, তাহলে এম্পিরিক্যাল এভিডেন্স যদি কোরআনের বিরুদ্ধে যায় তখন কি হবে? মানে জায়গায় তো গেছে এরকম। তো বলছেন যে না, তখন হচ্ছে সে কোরআনকে নেবে, কোরআন হচ্ছে মিজান, সো এটাকে নেবে। তাহলে তো এম্পিরিক্যাল এভিডেন্স খোঁজার দরকার নাই। আর কিন্তু কিন্তু আমি আমি এই যে সার্চ দিয়ে যে জিনিসটা দেখলাম, আপনি কি আসলে এই সুমেরিয়ান রা যেভাবে বছর হিসাব করতো এই জিনিসটাকে আপনি দেখেছেন? আপনি কি এটা পড়ে দেখেছেন? আমি যদিও পড়ে দেখিনি, কিন্তু আমি গুগল সার্চ করে যেটা পেলাম যে হ্যাঁ, এটা মানে বিভিন্ন সভ্যতায় বিভিন্ন বছরের হিসাব তো ভিন্ন ভিন্ন থাকি, সেটা খুবই স্বাভাবিক ব্যাপার। কিন্তু এত বড় ডিফারেন্স তো থাকবে না যে মানে একেবারে 950 বছর একজন বেঁচে থাকবে, এত হিউজ ডিফারেন্স তো বছরে হওয়া সম্ভব না তো ভাই। 4 দিন 10 দিন কম থাকতে পারে বা বেশি থাকতে পারে, মানে 20 দিন 20-25 দিন এদিক সেদিক থাকতে পারে বছরে, কিন্তু এত বিরাট ডিফারেন্স তো থাকতে পারে না ভাই। হ্যাঁ, আমি দেখেছিলাম ওইখানে ওই ওদের সার নার এগুলো ওই ইউনিট হিসাবে হিসাবগুলো ওইটা আমি দেখেছিলাম। ওই ওটা লেখা আছে সার নারের হিসাব, আমার এই মুহূর্তে মনে নাই। আমি যেটা বললাম ওরকম আর কি কাছাকাছি কিছু একটা ওদের ইউনিটগুলো সার নার আর একটা কি যেন 3টা ইউনিটে হিসাব করতো। ওরা এভাবে হিসাব করতে বলেই হচ্ছে যে ওই ট্যাবলেটগুলোর ওগুলো থেকে হচ্ছে যে এটা বের করেছে সব ওই যারা প্রত্নতাত্ত্বিক বা ঐতিহাসিক তারা। ওই ওই গিলগামেশের গল্প বা এরকম গল্পতে যেগুলো আছে যে কি নিহিলি কি যেন বলেন, এনিলিল এনলিল এরকম কি মানে মানে হাফ গড হাফ হিউম্যান এরকম একটা প্রজাতি দীর্ঘ সময় পৃথিবী শাসন করতো, এই এই গল্পগুলো আছে। তো তাদের হতে পারে ওটা যে হাজার হাজার বছরের, তারা আকারে অনেক বড় ছিল এবং কনস্পিরেসি থিওরিস্টরা এটা প্রমাণ করে যে ওই ছবি টবি থেকেও দেখে যে দেখে অনেক এরা অনেক বড় অনেক লম্বা ছিল অনেক উঁচু এসব। তো সেটা হতে পারে, বাট এটা তো কোনো আর্কিওলজিক্যাল বা হিস্টোরিক্যাল ওইরকম এভিডেন্স নাই যে যে তারা এরকম হাজার হাজার বছর ধরে কেউ রাজ্য শাসন করতো। এখন এইটাকে কি বলবেন এদেরকে? যখন যুক্তি তর্ক দিবেন তখন হলো ঠিক যেটুকু আমার আমার ইয়াতে পারপাজের জন্য ফিট করে সেটুকুই আমি নিব, বাকি কোনোটাই আবার নিব না। হ্যাঁ, এই যতটুকু ম্যাচ করে। তো এদেরকে কি বলবেন আর? আচ্ছা আসিফ ভাই, আমি ওই লিঙ্কটা অবশ্য ওই যে এখানে ইয়েতে দিয়েছিলাম প্রাইভেট চ্যাটে, ওইটাতে হচ্ছে এই জিনিসগুলো আছে আমি দেখেছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে ওটাতে আর ওটা কাউন্ট করলে হলে তাদের বিরুদ্ধেই যায়। আমি যেটা বললাম 950 বছর তখন 1 বছর বা 1 বছর কম হয়ে যাবে আমাদের হিসাবে, যেটা অবাস্তব যে নবী হচ্ছে 950 বছর মানে 1 বছর বেঁচে ছিলেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে উনি যে নৌকাটা তৈরি করেছিলেন, আমি যদি তার লোকাল এরিয়ার লোকজন ধরি যে 40 জন প্লাস হচ্ছে যে তাদের মানে একদম তাদের ডেসক্রিপশন 40 জন এবং তাদের গৃহপালিত জীবজন্তু, এগুলো যদি ধরা হয় এবং তাদের প্রয়োজনীয় 40 দিন না কত দিনের খাবার দাবার এই সেই ওগুলো নিয়েছে, তাহলে এত বড় নৌকা ওই সময়ে, ওটা তো আয়রন এজের আগে ছিল মানে লৌহ যুগের আগে ছিল, তাহলে মানে এসব লোহা টোহা এগুলো ছাড়া এত বড় নৌকা বানানো কিভাবে সম্ভব? ওই প্রশ্নটাই আমি করেছিলাম যে একটা সে তো বয়স্ক একজন লোক, তার এবং তার তো খুব ওই কয়েকজন দাস টাস ছাড়া এমনও না যে লোকজন ভলান্টারিলি এসে তার কাজ করে দিয়ে গেছে, কারণ কেউ তার কথা বিশ্বাস করে না, সবাই তাকে পাগল বলে হাসাহাসি করে। এবং আশেপাশে গাছপালাও অত বেশি নাই। তো এত কিছুর মধ্যে সেই এই এত বিশাল বড় একটা জাহাজ বানায় ফেললো কোত্থেকে? এটা তো ডেফিনেটলি একটা মানে কোয়েশ্চেন। হ্যাঁ, কিন্তু ওনাদের একটা কিন্তু ডিফেন্স আছে যে যখনই ওনারা কোনো জায়গায় আটকাবে তখন দেখা যাবে যে ফেরেশতারা সেখানে আকাশ থেকে উড়ে এসে সেটা করে দিয়ে যাবে। আল্লাহর রহমত হয়েছিল, আল্লাহর রহমত, হ্যাঁ, আল্লাহর মুজিজাতে সেটা হয়ে গেল। হ্যাঁ এটা আছে। ও একটা মজার গল্প বলি, মানে ইয়ে করি আপনাদেরকে। আচ্ছা না, আমি এখন একটু একজন মুমিন হিসেবে ধরে নেন আমাকে যে আমি একজন মুমিন, আপনাদেরকে কিছু দাঁত ভাঙা শিক্ষা দিতে আসছি। হ্যাঁ, এই যে একটা ইয়ে আছে না যে রাতের শেষ প্রহরে আল্লাহ নিম্ন আসমানে এসে লোকজনকে জিজ্ঞাসা করে, এরকম একটা আয়াত আছে বোধহয় কোরআনে যে আজকে হ্যাঁ, তোমরা হ্যাঁ। হ্যাঁ রাতের তৃতীয় প্রহরে নাকি মানে শেষ তৃতীয়াংশে এসে এই করে। এখন আপনারা এইসব নাস্তে কাফের মানে 2 পাতা বিজ্ঞান পড়া লোকজনরা আপনারা বলেন যে পৃথিবী গোল সবসময়, মানে একবার নামলে সে আর তৃতীয় প্রহর তো সবসময় কোনো না কোনো জায়গায় রাতের শেষ তৃতীয় ভাগ, তাহলে সে আর নিম্ন আসমান থেকে আর উপরে যাবে কখন? এই প্রশ্নটা করেন না আপনারা? হ্যাঁ, হ্যাঁ, এটা নিয়ে আমরা অনেক হ্যাঁ লাইভ করেছি। হ্যাঁ, হ্যাঁ, এখন এটার উত্তর, দাঁত ভাঙা উত্তর হচ্ছে ম্যাপের দিকে তাকান। এটা আল্লাহর বিশেষ মুজিজা, আপনারা বুঝবেন না, আপনাদের জ্ঞানে ঢুকবে না। ম্যাপের দিকে তাকান, দেখেন ইসলামিক সাম্রাজ্য কোথা থেকে কত দূর, কোন কোন জায়গায় মুসলমান বসবাস করে। এই আমাদের উপমহাদেশের বাংলাদেশটাকেও আমরা বাদ দিতে পারি, মানে যদি ধরি একদম পূর্ব দিকে হলো পাকিস্তান থেকে শুরু করে পশ্চিমে মরক্কো পর্যন্ত, এই যে সেগমেন্টটা, ইতিহাসে কোন সময় এর বাইরে আর মুসলমানদের কোনো সাম্রাজ্য নেই। টুকটাক ছুটকা মুসলমান ছিল, তাদেরকে তো ওই যে কাফেরের দেশে থাকা নিষিদ্ধ, তারপরেও তারা থাকছে, যেমন আমেরিকায় আছে বা ধরেন ব্রিটেনে বা চায়নাতে।
এগুলো তো নিষিদ্ধ, তারা মানে বেদাত করতেছে, কিন্তু প্রকৃত মুসলমানদের জমি হলো পাকিস্তান থেকে মরক্কো পর্যন্ত। এখন পাকিস্তানে যখন রাতের তৃতীয় প্রহর, সেই সময় আল্লাহ নেমে আসেন এবং তাতে উনি ভাসতে ভাসতে ইয়ার সাথে টাইমের সাথে যেতে যেতে মরক্কো পর্যন্ত, যখন মরক্কোতে যখন গিয়ে সুবহে সাদিক হয় তখন উনি আবার উপরে চলে যান। ব্যাস, এটা মিলে গেল। আপনারা বাহ হুদাই বলেন যে সারাক্ষণ আটকে থাকবে, ঘুরতে থাকবে না, এত বোকা নাকি আল্লাহ? কত বুদ্ধি করে ঠিক এইটুকু জায়গার মধ্যে মুসলমানদের রাখছে, বাকি সব জায়গায় মুসলমানদের থাকা হারাম। তাহলে তো ভাই কোনো উত্তর দেন। কোনোদিনই হচ্ছে এই সূত্র অনুসারে তো কোনোদিনই হচ্ছে গোটা ওয়ার্ল্ড হচ্ছে যে মুসলিম মানে ইয়েতে মেজরিটি কান্ট্রিতে পরিণত হবে না। হবে না তো, আল্লাহ, এটাই আল্লাহর মুজিজা, এবং আপনারা বুঝবেন না। আচ্ছা যাক, আমি এতক্ষণ ওই মুমিনের রোল প্লে করলাম আর কি, আবার ইয়ে না, জাস্ট জোক। কিন্তু এই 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 জাকির নায়ক টাইপের একটা ব্যাখ্যা দিলাম আর কি আপনাদের। এই যে আল্লাহকে যে ফেসাদে ফেলায় দিছি আমরা, যে সে তো একবার যখন নেমে আসলো নিম্ন আকাশে, একবার নামার সাথে সাথে ব্যাস আর কোনো উপায় নাই, তাকে আজীবন অনন্তকাল ঘুরতে হবে নিম্ন আকাশেই। হ্যাঁ, কারণ কোনো এক কিন্তু ভাই যেটার উপর নিচ নাই সেটার উপর থেকে নামতে নিচে নামলে কি হবে? যে জিনিসের উপর নিচে নাই সেটার উপর থেকে নিচে নামলে কি হবে? সেটা একটা কথা। এবং এই জেনেসিসের এই 9:24 নম্বর ভার্সে যেটা বলা আছে, সেটা একটা আমাদের প্রশ্ন, যে তার ছেলেটা কি করেছিল, নূহ নবীর ছেলেটা তার সাথে কি করেছিল। আচ্ছা, ঠিক আছে, আমরা কি আপনারা থাকেন, সিনা ভাই আপনি কি কিছু বলবেন? হ্যাঁ, আমার হচ্ছে যে একটু টপিকে বাইরে কথা ছিল, সেটা হচ্ছে যে আমি আমি আসলে ওয়ার্ল্ডে আসছি হচ্ছে যে আপনি সম্ভবত ছিলেন, আপনার নামেই হচ্ছে এক ছেলে আছে, সম্ভবত নাম শুনছেন বা জানেন। তো ওদের ওইখানে কথাবার্তা বলার মাধ্যমেই আসলে আমি হচ্ছে এই ওয়ার্ল্ডে আসছি, আমার এরকম প্ল্যান ছিল না। বাট তাদের সাথে যখন আমার কথা হয়েছে, ইভেন আমি তাদেরকে বলছিলাম ডিসকাস বা ডিবেটের জন্য, ওই ছেলেকে ও সায়েন্স ব্লাইন্ড বিলিভ বলছিল, তারপর আর্গুমেন্ট ফ্রম কন্টিনজেন্সি, এগুলো নিয়ে আমি বলেছিলাম ডিবেটের জন্য, কিন্তু আমি কৌশলে তাকে রাজিও করাছিলাম, কিন্তু পরে সে বা তার যে সিনিয়ররা আছে তাদের ইয়েতে সে না বলছিল, আসবে না আর কি। আচ্ছা আচ্ছা, কি মানে কথাটা কি, সায়েন্স হচ্ছে একটা অন্ধবিশ্বাস আর হ্যাঁ, ইসলাম সায়েন্স হচ্ছে ব্লাইন্ড বিলিভ। ওকে, এই তো লোকের এটা নিয়ে সাথে আমি আপনি চ্যালেঞ্জ কি আলোচনা করছিলাম। করবেন বুঝতেছি না তো। কাকে আলোচনার জন্য ইনভাইট করছিলেন? এই যে আসিফ মেহেদী নামে একজন আছে না, ও আচ্ছা, আর ওকে। আর্গুমেন্ট ফ্রম কন্টিনজেন্সি, এটা নিয়ে যখন তারা কথা বলছিল, এটা তো আমার নিজেরও প্ল্যান আছে যে আর্গুমেন্ট ফ্রম কন্টিনজেন্সি এটা নিয়ে যদি আর্টিকেল লেখা যায়। আমি বলতো যদিও আমি ইসলাম ব্যাকগ্রাউন্ডের, বাট আমি ধর্ম বিষয়ক এরকম ইয়েগুলো ওইভাবে নাই, এমনি হয়তো জানি কোথায় থেকে কোথায় কি কি আছে এরকম, বাট আর্গুমেন্ট ফিলোসফিক্যাল করে এক্সিস্টেন্স এই সমস্ত বিষয় বা কোরআনে হচ্ছে যে আমিও ইনহেরিটেন্স সেদিন নয় যে একটা প্রবলেম আছে। ছিলাম, সিনা ভাই, আমিও সেদিন একটা মানে মুমিনদের একটা আলোচনা করতেছিলাম যে এক পক্ষের মুমিন অন্য পক্ষের মুমিনকে কাফের বলে ইয়ে করতেছে বা ডিসঅনেস্ট বলে আখ্যায়িত করতেছে, যে আল্লাহ নেসেসারি বিং বলে, আল্লাহ কেমন নেসেসারি বিং, এক মুমিনই বলতেছে যে নেসেসারি বিং তো কোনো একটা টাইম স্পেস অকুপাই করে না, ওটার টাইম স্পেসের টাইম স্পেস দ্বারা বাউন্ডেড না। কিন্তু আল্লাহ নিজেই তো সৃষ্টির আগে থেকেই সে আরশের উপরে বসে থাকে, সে সময় ধরে ধরে পৃথিবীতে আসে, সময় ধরে ধরে পৃথিবী থেকে চলে যায়। তো সে সে কিভাবে টাইম স্পেসের মধ্যে বাউন্ডেড না বা টাইম স্পেসের বাইরে সে, এটা সে কিভাবে বলছে? এক মুমিন আরেক মুমিনকে ডিসঅনেস্ট হওয়ার জন্য একটা ফ্যাসিনেটিং বিষয় আছে, তাই মানে এই জিনিসটা আমি খুব রেয়ারলি দেখি যে অনেস্টি নিয়ে আলোচনা করতে যাচ্ছে, তুই বেটা এই কথা বললি কেন? আসলে কথা এরকম। কিন্তু আমি একটা জিনিস আসলে বুঝি না সিনা ভাই, এবং আমি ফারাজ ভাই আপনাকেও এই জিনিসটা বলতেছি, যে এই টাইপের মুমিনের সাথে আপনারা কেন ফিলোসফিক্যাল গড নিয়ে আলোচনা করতে যান কেন, এটা তো আমি বুঝি না। আপনারা মানে এদের সাথে তো আপনারা কোরআন হাদিস এবং সেই রেফারেন্স গুলো বের করে, কারণ এদেরকে আপনি যেখান থেকে ধরতে যাবেন সেখান থেকে তারা মানে পাশ কেটে পিছলা যাবে। কোরআন হাদিস নিয়ে যদি আপনারা আলোচনা করতে বসেন এবং রেফারেন্স গুলো বের করে করে যদি আলোচনা করতে বসেন, আমার মনে হয় এটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট ওয়ে এদের সাথে আলোচনা করার, যে আপনাদের কোরআন হাদিসে এই জিনিসটা বলা আছে, এটার উত্তর আগে দেন। এই যে আপনার আল্লাহ যে শেষ, হ্যাঁ দেখেন, কোরআন হাদিস নিয়ে আলোচনা আপনি যেটা বলেন পিছলা, সমস্যা হচ্ছে এইটাই যে যখন শুধু কোরআন হাদিস নিয়ে কথা বলবেন, তারা নিজেরাও জানে যে এখান থেকে তারা বাইরে যেতে পারবে না, এই জন্য তারা ওইটাতে এঙ্গেজই হতে চায় না। বুঝতে পারছেন? আপনার ইসে তো মনে করেন আপনি যতক্ষণ থাকেন তখন তো মনে করেন আপনার দাঁত ভাঙা জবাব দেওয়ার লোকের অভাব হয় না, প্রচুর আসে। সে তো মনে করেন কি অবস্থা, এটা আমার প্রতিনিয়তই দেখি। বাট আমিও যদি সেম কাজটা করি, যে শুধুমাত্র কোরআন হাদিসে যেটা আছে সেটা নিয়ে কথা বলি, তাহলে একে ফার্স্ট অফ অল মানে লোকজনই আসবে না কথা বলতে, তাদের খুব বেশি একটা যাওয়ার জায়গা থাকে না। আর সেকেন্ড অফ অল আমি তাদেরকে ওই কনফিডেন্সও দিতে রাজি না যে এনি হাউ ফিলোসফিক্যালও তুমি যে যতই সে মানে বাউন্স ব্যাক করার চেষ্টা, মানে লাফালাফি করার চেষ্টা করি, তারপরেও কোনো বর্ডের কোনো একটা ইয়ে দেওয়া পসিবল, যুক্তি দেওয়া পসিবল, কোনো গড সম্পর্কে কোনো একটা যুক্তি দেওয়া পসিবল, গডের এক্সিস্টেন্স সম্পর্কে সঠিক কোনো ধরনের ইয়ে না করে, ফালাসি না করে সঠিক একটা যুক্তি দেওয়া পসিবল। আমি সেটাও মনে করি না।
এই জন্য আমি তাদেরকে ওই জায়গাটাও ছাড় দিতে ইন্টারেস্টেড না। বাট হ্যাঁ, যদি কোরআন হাদিস নিয়ে ধরা আলোচনা করা যায়, ওটার মধ্যে আলোচনা কনফাইন রাখা যায়, আলোচনাটা খুবই স্পেসিফিক হয়, খুবই ধারালো হয়, এবং বেচারা মুমিনদের যাওয়ার কোনো জায়গা থাকে যেখানে আল্লাহ বলে দেয় যে আমি জাহান্নামীদের করিয়ে নেই, সেখানে আপনি আর কি বলছেন, সেখানে আপনি বেচারা বলবেটা কি আছে মানে আপনি মানে গোল পোস্ট ফাঁকা করে দিয়ে তাদেরকে বলটা দিয়ে দেন, এরপরে তারা গোল দিতে পারে না, এটা আপনি বলতে চাচ্ছেন? পারবে না তো ভাই, মানে অন্ধবিশ্বাসকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন? পসিবল না তো, মানে চোট্টামি ফাট্টামি না করে অন্ধবিশ্বাসকে জাস্টিফাই করাটা খুবই টাফ বিষয়। জাস্ট ওটা ফোকাস রাখতে হবে যে চোট্টামিটা কোথায় করতেছে ওটা ধরা, দেখছি চোট্টামি ধরে ফেললে তাদের কোনো আর ইয়ে থাকে না। বাট হ্যাঁ, ডিসঅনেস্টি করতে পারে, টানা বাঁচাইতে পারে, তালগাছ ধরে বসে যেতে পারে, সেটা তো অর্থহীন আলোচনা। পাহাড় পিছন দিয়ে পাহাড় ঠেলতে থাকবে, আপনি যতই ধরেন যা করেন, তবে লাভের যেটা সেটা হলো যে অন্য যারা শুনছে বা দেখছে তাদের কিছুটা হলেও খটকা লাগবে, কিছুটা হলেও প্রশ্ন জাগবে, কিছুটা হলেও অলরেডি যারা মোমেন্ট তারা তো একটা দিল থেকে শান্তি পাচ্ছে, এটাই তোদের সাথে হ্যাঁ দেখাইলো যে আমি একটা জবাব দিচ্ছি, জবাব সেই জবাব দিয়েছে। এরাও জানে যে অন্য মোমেন্টরা তাদেরকে ধরবে না, তারা ইসলামের নাম বলে যেই উড়াপাল্টা যাই বলুক, সাধারণ মোমেন্টটাকে বাহাবাই দিচ্ছে যে ভাই তুমি মিথ্যা কেন, আসিফ ভাই আপনি শোনেন নাই যে লাইভে মিথ্যা কথা বলছে, এটা অন্য মুমিন এটাকে নিয়ে কেন কথা বললো, এটা নিয়ে ব্যাকস্টেজেও কেন কথা বলতেছে, নাস্তিকদের সাথে মিথ্যা কথাই বলতে হবে, এমনকি লাইভে এসে অন্য মুমিনকে মিথ্যা কথা বলার জন্য, মানে অলরেডি যে সত্য কথা বলে দিচ্ছে সেটাকে আবার ঘুরায় মিথ্যা কথা বলার জন্য আহ্বান করছে, এগুলোকে একটু দেখেন মিনার ভাই যা মিথ্যা কথা কন, যা বলছেন আগে যা বলছেন এগুলো সব নাস্তিকদের বানানো, এডিট করা, চিন্তা করে সাধারণত এটা লাইভে বলতেছে ভাই, এটা কমেডি ভাই, এটা জিনিস এটা। কত করে বুঝাইলাম যে তুই একটা ভিডিও বানা, ভিডিওতে ক যে না আমি তো আসিফের লাইভে গিয়ে এটা কই নাই যে ইসলামে বাল্য বিবাহ শিশু বিবাহ আছে, আমি কইতে নিছিলাম কিন্তু আমার কথাটা ওরা এডিট করে ভুল করে আমার ইয়া করে দিছে। হ্যাঁ, এটাও অন্তত ক, কিন্তু এটা তো মুশফিক বিন রাজি হলো না, দেখ কত বড় শয়তান। হ্যাঁ, মুশফিক বিন এটাতে রাজি হলো না, মিথ্যা তুই তো কবি, তো তুই ইসলামে শিশু বিবাহ নাই এটা কইলেই তো হয়তো আমরা সবাই খুশি হয়ে যেতাম, ইসলাম মানিজ্যত মারা থেকে রক্ষা পাইতো। তুই তো একটা মানিজ্যত মেরে দিলি ইসলামের, যে ইসলামের শিশু বিবাহ বেশি বেশি মানুষ মুসলমান হইবো। হ্যাঁ, এই কথাটা দিয়ে গোপনে তার বলতে হবে, মানে অন্য মদিনী ভাইদের কাছে, এটা তার সেন্স নাই, এটা সে লাইভে বলে দিতেছে, চিন্তা করেন। এইরকমও ঘটে নাকি? মানে আমি অবশ্য অত বেশি তো জানি না, দেখি না, কিন্তু এরকম করে নাকি তারা? ঘটনা হচ্ছে তাদের দারুণ এন্টারটেইনমেন্ট, মানে তাদের পক্ষের একজন মুমিন আছে যে ইসলামে যেটা বলা আছে সেটা সত্য সত্য আয়েশা বলে, হ্যাঁ এটা ইসলামে আছে। হ্যাঁ, তো সে আমাদের লাইভে আলোচনা করতে আসে মাঝে মাঝেই, হ্যাঁ প্রায় সময়, হ্যাঁ সবসময় না প্রায় সময়, তো আমাদের লাইভে মাঝে মাঝে আসতো আগে, তো আমাদের লাইভে এসে সে স্বীকার করতো হ্যাঁ আমাদের নবী দাসীর সাথে এটা করতো, আমাদের নবী শিশুর সাথে এটা করছে, এটা ঠিক, মানে ইসলামে আছে, এটা ঠিকই আছে। এটা এই কাজটা সে কেন করলো, সে কেন স্বীকার করলো, এটা নিয়ে অন্য মুমিনরা তারে ধরছে, ইসলামে থাকলে আছে তুই স্বীকার করবি কেন? শুধু সেটা না, তুই বলে গেছিস, স্বীকার করছিস যে হ্যাঁ ইসলামের শিশু বিবাহ আছে, এখন আবার যে অস্বীকার করে, এখন বল আমি এই ধরনের কথা বলি নাই, এগুলো হচ্ছে নাস্তিকদের বানানো, এডিট করা, তাদের দ্বারা সবই সম্ভব, তারা আমার কথাকে এডিট করে এগুলো বানাইছে, আমি বলি নাই যে ইসলামের শিশু বিবাহ আছে। এই কথাটা, এই যে এক মুমিন আর এক মুমিনকে মিথ্যা কথা বলতেছে, যেটা অলরেডি সে লাইভে সবার সামনে বলছে, এই মিথ্যা কথা বলার আহ্বানটা সে আবার নিজেই লাইভেই বলতেছে। মানে আমাদের অনুরোধ হচ্ছে ভাই, আমাদের অনুরোধ হচ্ছে এই টাইপের ডিসকাশনটা গোপনে করেন, মানে লাইভে এসে বলতেছেন একজন আরেকজনকে নসিহত করতেছেন যে তুই কম মিথ্যা, মানে এটা কি ভাই, এটা কি সিরিয়াস মান ভাই? আমার চোখে পানি চলে আসছে, এত বিনোদন, মানে হাসতে হাসতে না মাঝে মাঝে গড়াগড়ি খাই, আমি চেয়ার থেকে পরে গিয়ে গড়াইতে গড়াইতে চলে যাই, হাসতে হাসতে চোখে পানি এসে যাচ্ছে, কি জিনিস? সিনা ভাই আপনি কি আর কিছু বলবেন? না ওইটাই হচ্ছে আপনি যেটা বলছেন, আমি ওদেরকে হচ্ছে ইসলাম সে সাথে হচ্ছে মানে ফিলোসফিক্যাল গড, ইসলামিক গড এটা হচ্ছে যে কানেক্ট করতে বলেছিলাম এরকম, তো তারা সেই সময় রাজি না আর কি, যে না আমরা আসলে ইসলামিক আলোচনা করি না, ওইটা নিয়ে আমাদের নলেজ নাই, তো শুধু হচ্ছে ফিলোসফি বিষয়ে এই। তারপরে তো তাদের লাইফ টাইম দেখি নাই, মরাল সিনিও একদিন কথা হয়ে কমপ্লিট হয় নাই, এরকম অবস্থা আর কি। তো তারা কিন্তু অনেক হচ্ছে হম্বি করে, আপনাকে চ্যালেঞ্জ করছে বিভিন্ন কমেন্টে, অন্যান্য কমেন্টে, তারপরে নাস্তিকের জানাজা পড়তেছে,
জানো হ্যাঁ, যা কিন্তু যখনই কুলখানি সব পরে ফেলছে আমার নাকি। সব হ্যাঁ, কিন্তু যখনই হচ্ছে যে ধরতে যাওয়া হয় তখন আর নাই, পলাতক। আচ্ছা যাক, কেউ যদি মনে মনে খুশি থাকে, এটা যদি মানে কেউ আছে, কিছু মানুষ মনে মনে খুশি থাকাটাও এটাও একটা মানে নিজেকে খুশি রাখাটাও এটা একটা মানে স্বভাবের কাজ। হ্যাঁ এটা এটা সাইকোলজিক্যাল এক্সারসাইজ আর কি। হ্যাঁ, যে আমি নিজেকে সন্তুষ্ট রাখতেছি, নিজেকে খুশি রাখতেছি। মানে এটা আমিও ছোটবেলা করতাম। মনে করেন পাশের এলাকার একটা দামড়া ছেলে যার সাথে মারামারি করে পেরে উঠতাম না, তো নিজের এলাকায় এসে বলতাম আরে আরে তো ফাড়া, এই এলাকায় আহুক আইলে একটা ফাড়ালাম করে, আরে একদম ইয়া করে দিব, এগুলো বলতাম। কিন্তু নিজেও বুঝতাম যে ভয় লাগে, মানে ওর যে মাসেল ওর ভয় লাগে। কিন্তু মানে এলাকায় তো এই ফাপড়টা নিতে, নিজের ইয়ার দোস্তদের সাথে এই ফাপড়টা নিতে তো আর সমস্যা নেই। চায়ের দোকানে বসে বলতাম আরে ওরে তো আমার কিছুই না, ওরে তো আমি উড়ে ফেলবো, এক বসে দেবো উড়ে আকাশে চলে যাবে, এগুলো বলতাম। এটা এটা একটা সাইকোলজিক্যাল ইয়াও, মানে নিজেকে সন্তুষ্ট রাখা, নিজেকে খুশি রাখার একটা মেকানিজমও। দেখ এটা তারা করতেই পারে, অসুবিধা নেই, করুক, করে খুশি থাক। খুশি থাকাটাই সবচেয়ে ভালো ভালো ইয়া ব্যাপার, জরুরি ব্যাপার। তাহলে ওডিসিয়াস ভাই, আপনি কি আর কিছু বলবেন নাকি আমরা কোনো আর কাউকে যুক্ত করবো? আসিফ ভাই, আমি তাহলে বিদায় নেই। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। আচ্ছা আচ্ছা সিনেমা ঠিক আছে, ভালো থাকবেন। আমি জাস্ট আচ্ছা, ঠিক আছে। একটা ছোট অবজারভেশন বলবো বা এটা যে আপনি আসিফ, আপনাকে অনেক দিনই আমি দেখেছি ওই ইয়াতে বিবর্তনের সপক্ষে কথা বলতে গিয়ে মুমিনদেরকে বলেন যে ওই যে পিউ রিসার্চের একটা রিপোর্ট যে 97% বিজ্ঞানী এটাকে অ্যাকসেপ্ট করে, 3% অ্যাকসেপ্ট করে না। হ্যাঁ, মানে ডেটাটা ঠিক আছে, তথ্যটা ঠিক আছে, কিন্তু ফ্রম সায়েন্টিফিক পয়েন্ট অফ ভিউ আমি যেটা মনে করি যে এইটা বলাটা আসলে ওই তাদেরকে একটা ধারণা দেয় যে বিজ্ঞান বোধ হয় গণভোটের মতো কোনো একটা ব্যাপার, যে কোনো একটা ইস্যুতে কতজন ভোট দিল। কিন্তু কিন্তু অডিসেন্স ভাই, আমি তো এই জিনিসটা শুধুমাত্র তখনই দেখাইছি এই পর্যন্ত যখন তাদের পক্ষ থেকে এই দাবিটা থাকে যে বিজ্ঞানীরাও বলতেছে বিবর্তন তত্ত্ব, বিজ্ঞানীরাও এখন মিথ্যা বলতেছে। বিজ্ঞানীরাও তখন আমি প্রথমে জিজ্ঞেস করি কোন বিজ্ঞানী বলেছে যে বিবর্তন তত্ত্ব মিথ্যা, সেটা একটু আগে দেখান। তারপর যখন তারা দেখাতে পারে না, তখন আমি এই জিনিসটা সবসময় দেখাই যে মানে পিউ রিসার্চ সেন্টারের যে রিপোর্টটা আছে, সেই মানে স্ট্যাটিস্টিক্সটা আছে, সেখানে দেখা যাচ্ছে 97% বিজ্ঞানী এটার সাথে একমত যে বিবর্তন মানুষের উৎপত্তি এই বিবর্তনের মাধ্যমে। আমি তো শুধুমাত্র এই জিনিসটা তখন দেখাই যখন তাদের পক্ষ থেকে এই দাবিটা থাকে যে বিজ্ঞানীরাও নাকি এখন মেনে নিচ্ছে যে বিবর্তন তত্ত্ব মিথ্যা বা ভুয়া। না ঠিক আছে, আপনার মানে আমি বলছি দেখেন, এখন পর্যন্ত আজকে প্রায় কত 150 বছর মতো হয়ে গেল, এখনো হুজুররা বলে যে ডারউইন বলেছে বানর থেকে মানুষ আসছে, বলে না? তো এই আপনাদের মতো যারা এই কথা লোকজন পপুলার বা পপুলার ইন সেন্স, আমি সস্তা পপুলার বলছি না, মানে যাদেরকে লোকজন চেনে জানে, যাদের কথাকে লোকজন গুরুত্ব দেয় বা সেটাকে নিয়ে পক্ষে বিপক্ষে আলাপ আলোচনা হয়, তো আপনাদের কথা নিয়ে অনেক রকম ডিস্টর্শন হবে, যার ফলে আর আমি যেহেতু সায়েন্সের ব্যাপারে আমি একটু পেডান্টিক, সেই জন্য বলছি এই ব্যাপারটা। এটা আপনাকে আমি কোনো মানে দোষ বলছি না বা ভুল ধরছি না, আমি জাস্ট বলছি যে আপনার এই কথাটাকেই তখন ওরা টেনে নিয়ে যাবে যে দেখো আসিফ মহিউদ্দিনও বলে যে কত পার্সেন্ট এই পক্ষে কত পার্সেন্ট বিপক্ষে, তার মানে বিজ্ঞানটা হলো ভোটাভুটি। কিন্তু আমি যেটা মনে করি যে ওই 3% কেন, যদি মানে 99% লোকও একটা জিনিসের বিপক্ষে থাকে, আমাকে সেটা সেটা না না ভাই, কাউন্ট করা কনসেনসাসের বিষয় আছে তো ভাই। জি সায়েন্সের ধরেন আপনি আহ, আহ, এলাকার ভোটাভুটি বা সাধারণ মানুষের মতামত, এইটা থেকে যারা মনে করেন কোন একটা ফিল্ডে এক্সপার্ট, তাদের মতামত, এটা তো মানে গ্রহণযোগ্য বিষয়। এটা তো হ্যাঁ, এটা তো ভেরি করে, এটা তো ভেরি করে। যেমন ধরেন যেমন ধরেন পৃথিবীর ফিজিক্সের একটা বিষয় সম্পর্কে, নিউটনের 3টা সূত্র সম্পর্কে জনতা কি ভাবতেছে, আর এই বিষয়ের উপরে যারা এক্সপার্ট, এই বিষয়ের উপরে যারা পিএইচডি মানে ফিজিক্সের উপরে যারা পিএইচডি করেছেন, তাদের অপিনিয়নটা কি, এটা তো অবশ্যই একটা ম্যাটার করে। জি আমি সেটা ডেফিনেটলি, কিন্তু এরকম মানে আচ্ছা আমি বলি, ধরেন একটা পিয়ার রিভিউ পেপারস আপনি সাবমিট করলেন, একটা পেপার সাবমিট করলেন কোনো একটা জার্নালে, সেখানেও কিন্তু এডিটরদের মধ্যে দেখা যাবে যে সবাই ইউনানিমাসলি আপনার ওটাকে ইয়ে হচ্ছে না, এক একজনের এক এক রকম প্রশ্ন থাকবে, কেউ হয়তো একদম ডিরেক্ট রিজেক্ট করে দিচ্ছে না এটা হবে না, আবার কেউ হয়তো বলছে যে না এখানে 2-4টা খটকা আছে, এগুলো যদি তুমি ইয়ে করতে পারো, এক্সপ্লেইন করতে পারো বা রিফাইন করে আনতে পারো, তো রিসাবমিট করো, আমরা আবার রিভিউ করবো। হ্যাঁ, সো এইটা যখন একটা জিনিস মানে এস্টাবলিশড না, ফ্যাক্ট বা থিওরি হিসেবে যখন একটা জিনিস এস্টাবলিশ হচ্ছে না, তখন হচ্ছে এক্সপার্টদের মধ্যে বিভিন্ন অপিনিয়ন, বিভিন্ন ডিফারেন্স অফ অপিনিয়ন থাকে, এন্ড দ্যাট ইজ হাউ সায়েন্স ইজ বিউটিফুল। আপনার দুইজন এক্সপার্ট দুই রকম মতামত দিবে, তারপরে সেই দুটা নিয়ে কচলাকুচলি হবে, ভালো মতো ইয়া হবে, যাচাই বাছাই হবে, হতে হতে আমরা উইল ফাইন্ড দ্য ট্রুথ। হ্যাঁ, এখন কথা মূল পয়েন্ট যেটা, সেটা হলো যে এই যে দুজন এক্সপার্ট দুই মত দিচ্ছে, বা ধরেন এই যে 3% লোক যারা ইভলিউশনের বিপক্ষে মত দিচ্ছে, কথা হলো এটা তো আমার ইচ্ছা হলো মত দিলাম এটা না, আমাকে মতটা দিতে হলে তার পেছনে একটা ভ্যালিড সায়েন্টিফিক গ্রাউন্ড থাকতে হবে। এই কথাটা আমি বলতে চাচ্ছি যে আপনি যখন বলবেন যে 3% 97% লোকও করছে, বাকি 3% করছে, সেটা তারা তাদের হয়তো ধর্মীয় বায়াস বা পারিবারিক বায়াস বা অন্য যে কোনো ভয়ভীতি যে কোনো কারণে হোক, পলিটিক্যাল বায়াস, আমেরিকায় পলিটিক্যাল বায়াস একটা বিরাট ফ্যাক্টর। হ্যাঁ, তো এইসবের কারণে তারা হয়তো এটাকে বুঝে শুনেও হয়তো অনেক সময় ইগনোর, কিন্তু আমার দেখতে হবে যে তারা যে এটার বিরোধিতা করতেছে সেটার পিছনে কোনো ভ্যালিড সায়েন্টিফিক ইয়ে আছে কিনা, বেসিস আছে কিনা। যদি সায়েন্টিফিক কোনো ভ্যালিড বেসিস দিয়ে
যুক্তি তর্ক তথ্য প্রমাণ অঙ্ক দিয়ে প্রমাণ করে দিতে পারে যে নাই, তাহলে 3% কেন, 1% লোকও যদি বলে সেটাকে আমরা মেনে নিব। সায়েন্স এভাবে হচ্ছে কি। তো এই ইনফরমেশনটুকু আমি অ্যাড করার কথা বলতেছি যে আপনাকে। আমি বলছি না যে আপনি এটা বলবেন না বা এটা বলা ভুলের কাজ করতেছেন, দোষ করছেন, সেটা বলছি না। আমি বলছি এই জিনিসটা একটু খোলাসা করতে হবে, নাহলে আপনার কথা নিয়ে অনেক রকম ডিস্টরশন হবে, অনেক রকম ব্যাখ্যা হবে, হয়ে তারপরে সেটাকে আবার বাজারে চাউল করা হবে। আমি কি বোঝাতে আচ্ছা পারলাম আমার ঠিক আছে, পয়েন্টটা? ঠিক আছে, আপনার পয়েন্ট আমি বুঝতে পেরেছি, ঠিক আছে। তাহলে